আসসালামু আলাইকুম, আমি ডক্টর নূরবা বুশরা জাহান, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর ইন স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ অ্যান্ড মিটফোর্ড হসপিটাল, ওয়েলকামিং অল টু মাই ক্লাস সেশন। ইউ অল নো দ্যাট টুডেজ টপিকস ইজ অন আ কেস অফ অ্যানিমিয়া ইন প্রেগনেন্সি। আচ্ছা, সো টুডেজ টপিকস ইজ অ্যানিমিয়া। অ্যানিমিয়া, you all know that what do you know what is the meaning of anemia, and it is anemia in pregnancy. It is the most common hematological disorder occurring in pregnancy. So when we call it anemia, because when the hemoglobin concentration in the peripheral blood is less than 11 gram per dl, then we call it anemia in pregnancy. It is the criteria given from WHO in 2011. And with this criteria, we are dividing anemia according to the severity, that is mild, moderate, or severe. So when we are calling mild anemia, when the level of hemoglobin is from 10.9 to 10, that is 10 from 10.9 up to 10.9, then we call it mild anemia. And the moderate, which is moderate anemia, it is we are calling it when the hemoglobin level is from 7 to 9.9 gram per dl. And what is severe anemia? When the hemoglobin concentration goes down to 7 gram per dl, then we call it a severe anemia. So this is the classification. There are many, many classifications of anemia, that is according to cause, according to severity, according to the type. So the mild, moderate, and severe, it is according to the severity of anemia. And you all know that anemia is not itself a disease. It is a sign of underlying disorder. So when we find a patient with anemia, find out the cause behind the anemia. That is what are the underlying causes for this anemia. So now, I am going to my case. And another thing is why anemia is important. It is very important in our country and in our subcontinent also, because we are nutritionally deficient in taking iron containing food. And in anemia, if a patient is anemic and anemia in pregnancy, it increases the rate of maternal mortality by 20%. And due to anemia, there are many complications occurred in mother and also in the fetus. So we have to take this condition in a very cautious way. Okay, and another thing is that if a patient is anemic, and if she is severely anemic, then she has to blood transfusion. So, and you know that there is multiple hazards of blood transfusion. It should be kept in mind also. Now I am going to my slide. I'm presenting a case. Please see that suppose a 25 years lady, she is a third gravida, para 1. It is delivered by cesarean section, and she had one abortion in first trimester. Came in the antenatal outpatient department at her 38 weeks of gestation with fatigue and palpitation for last 2 weeks. Accordingly, her antenatal screening tests were done, which showed her hemoglobin is 7 gram per dl. Now she has advised to take admission into hospital for blood transfusion.
So it is very much clear to you that the patient is anemic. Isn't it? এখন দেখো যে আমি এই পেশেন্টটা কি বললাম যে এই পেশেন্টে এসছে ওপিডিতে তাই তো অ্যান্টিনাটাল ওপিডিতে সে এসছে কেন এসছে বিকজ অফ আর ফ্যাটিক অ্যান্ড প্যালপিটেশন মানে ফ্যাটিক মানে হচ্ছে উইকনেস আমরা যে অ্যানিমিয়ার যে কমন যে সিমটম যেগুলো কিছু কমন সিমটম আছে উইকনেস যেটাকে আমরা ফ্যাটিক বলছি হেডেক থাকতে পারে পালপিটেশন হয় ব্রেথলেসনেস থাকে এই ধরনের কমপ্লেন্টস গুলো নিয়ে কিন্তু সে আসলো আচ্ছা এবং সে কখন আসলো এটা একটু খেয়াল করো তার এজটাও একটু খেয়াল করতে হবে 25 ইয়ার্স আচ্ছা গেল তার এটা কিন্তু সে থার্ড গ্র্যাভিডা তার একটা বাচ্চা আছে এবং হচ্ছে যে বাচ্চাটার সিজারিয়ান ডেলিভারি হয়েছে এটা আমি পরে আসব একটা কিন্তু ইতিমধ্যে তার একটা আবার অ্যাবর্শনও হয়েছে সিজারিয়ান সেকশনের পরে আচ্ছা এখন সে এসছে কত উইকসে 38 প্রায় মানে 38 প্লাস অথবা 38 উইকস অফ গেস্টেশন মানে প্রায় একদম টার্মে এসছে সে এবং সে তখন এই কমপ্লেইনটা নিয়ে আসলো এবং এই কমপ্লেইন হচ্ছে তার লাস্ট 2 উইকস থেকে এবং এটা বোঝাতে আছে যে তখন অ্যান্টিনাটাল তার মানে সে এত দিন তার কোনো অ্যান্টিনাটাল স্ক্রিনিং কিন্তু হয় নাই সে ওপিডিতে আসলো এবং আসার পরে তখন আউটডোরে ডক্টররা দেখলেন দেখে তাকে একটা অ্যান্টিনাটাল স্ক্রিনিং করালেন এই স্ক্রিনিং এ ধরা পড়লো যে হি ইজ সিভিয়ারলি অ্যানিমিক কারণ 7 গ্রাম পার ডিএল মানে হি ইজ মডারেটলি অ্যানিমিক যদি 7 গ্রামের নিচে যদি নেমে যেত তাহলে আমরা তাকে সিভিয়ারলি সিভিয়ার অ্যানিমিয়া বলতাম তা এখন আমি ধরে নেবো যে হি ইজ মডারেটলি অ্যানিমিক এবং 7 গ্রাম পার ডিএল যেহেতু সেহেতু তার মডারেট অ্যানিমিয়া বলছি এবং তাকে সাধারণত আমরা কিন্তু ব্লাড ট্রান্সফিউশন আসলে ইউজুয়ালি দিতে চাই না কিন্তু যে বললাম যে দেয়ার আর মেনি হ্যাজার্ডস অফ ব্লাড ট্রান্সফিউশন কিন্তু যেহেতু তার সে টার্মে চলে এসেছে এবং 38 উইকস তার সেই জন্য কিন্তু আমরা তাকে ব্লাড ট্রান্সফিউশন দেবো এই জন্যই তাকে আউটডোর থেকে এভাবেই সে ভর্তি হয়েছে সে আর কিছু জানে না সে জানে আমাকে ব্লাড ট্রান্সফিউশন করতে হবে এই জন্য আমার হিমোগ্লোবিন কম এই জন্য আমাকে ডাক্তার ভর্তি হতে বলেছে আমি এসে ভর্তি হয়েছি ঠিক আছে আচ্ছা এখন তাহলে আমরা তোমরা হিস্ট্রিটা কিভাবে লিখবে যে ওই পেশেন্টটা তো আসলো তারপরের দিন সাপোজ তোমার পরীক্ষা যেমন আজকে তোমার পরীক্ষা এখন তোমাকে এই পেশেন্টটা দেওয়া হলো তাহলে তুমি কি করবে পার্টিকুলার্স অফ দ্য পেশেন্ট যেটা আমি আগেও বলেছি নাম তো অবশ্যই আইডেন্টিফিকেশনের জন্য দরকার এইজ এই যে একটা কিন্তু অনেক বড় একটা ফ্যাক্টর এখানে একটু বলে রাখি যে আমাদের দেশে কিন্তু অনেক আর্লি এজে যেটা হচ্ছে যে চাইল্ড ম্যারেজ হচ্ছে এবং এবং সাবসিকোয়েন্টলি তারা প্রেগনেন্ট হয়ে যাচ্ছে বিফোর 18 এটা কিন্তু একেবারেই মেনে নেওয়া যাবে না এবং আর্লি মানে পারফেক্ট এজ অফ কনসেপশন এটা হচ্ছে 21 ইয়ার্স অ্যান্ড আফটারওয়ার্ডস তাহলে 21 ইয়ার্স না হলে আমরা কখনোই চাইবো না যে সে প্রেগনেন্ট হোক তো সাপোজ এখানে বোঝা যাচ্ছে যে হ্যাঁ তার 25 ইয়ার্স কিন্তু সে কিন্তু এখন থার্ড গ্যাবিটা তার মানে সে অ্যাট নিয়ারলি অ্যাবাউট এই 21 ইয়ার্স এই সে হয়তো বা ফার্স্ট প্রেগনেন্সিটা তার নিয়েছে আচ্ছা সেটা নিক ঠিক আছে কিন্তু কথা হচ্ছে যে আমাদের এই দেশের পার্সপেক্টিভে মেয়েরা কিন্তু অ্যানিমিক থাকে তারা ডেফিশিয়েন্ট ফুড ইনটেক করে ব্যালেন্স ডায়েট খায় না যার জন্য মানে প্রথম থেকেই প্রেগনেন্সি লেভেল থেকেই তারা কিন্তু একটা অ্যানেমিক কন্ডিশনে বড় হয় তো সেই জন্য যাই হোক এটা গেল এখন 25 ইয়ার্স অফ এজ রিলিজিয়ান ইসলাম ওকে আচ্ছা অকুপেশন অফ হাজবেন্ড দেখো শি ইজ দা হাউস ওয়াইফ অফ এ ডে লেবারার এখন ডে লেবারার তার মানে কি শি কামস ফ্রম এ লো সোশিওনমিক কন্ডিশন আর হাজবেন্ড ইজ ডে লেবারার তার মানে সে ডেলি বেসিসে কাজ করে এবং তার ইনকাম অতটা বেশি না আচ্ছা অ্যাড্রেস কেরানীগঞ্জ ঢাকা থেকে এসছে আচ্ছা ডেট অফ অ্যাডমিশন 31st অক্টোবর অ্যান্ড ডেট অফ এক্সামিনেশন তুমি এক্সামিন করছো অন 1st অফ নভেম্বর আচ্ছা নেম অফ দ্য হসপিটাল যে যেখানকার হসপিটাল থেকে পরীক্ষা দিবে সেই সেখানকার হসপিটালটা বলে নিতে হবে নাও এখন আসো হোয়াট ইজ দ্য হোয়াট আর হার চিফ কমপ্লেন্টস যেটা প্রথমে যেটা বলেছিলাম যে তার হচ্ছে ইজি ফ্যাটিক মানে অল্পতেই সে উইক হয়ে যাচ্ছে উইকনেস যেটা হ্যাঁ অল্প কোনো কিছু কাজ করলে যেই কাজটাতে তার উইক লাগার কথা না সেটা করতে গেলে তার উইক লাগছে তারপরে সাথে তার আছে হেডেক অ্যান্ড পালপিটেশন
এবং এই দুইটা সিমটমই হচ্ছে ফর লাস্ট 2 উইকস, মানে উইচ অ্যাগ্রাভেটস খুব সিভিয়ার কন্ডিশনে এই লাস্ট 2 উইকস এসছে। আর হচ্ছে তার অ্যানোরেক্সিয়া অ্যান্ড নশিয়া ফর লাস্ট 2 মান্থস, এরকম সে এই যে খেতে পাচ্ছে না, যে অ্যাপিটাইটটা ইনডাইজেশন অ্যাপিটাইট এই ধরনের সে কমপ্লেন করছিল, যে হ্যাঁ সে নোটিস করলো যে 2 মান্থস থেকে তার এরকম সমস্যা, বাট 2 উইকস থেকে তার মানে জিনিসটা খুব বেশি অ্যাগ্রাভেট করেছে, এই জন্য সে হসপিটালে এসেছে ডাক্তারের কাছে, না হলে হয়তো সে আসতো না। আচ্ছা আরেকটা জিনিস এখানে যে বলে রাখি, যে অ্যানিমিয়া মেইনলি যে এইসব সিমটম গুলো যখন অ্যারাইজ করবে তার মানে কিন্তু এটা অনেকটা অ্যাগ্রাভেটেড কন্ডিশনে চলে এসেছে, আর্লি সিচুয়েশনে কিন্তু আর্লি স্টেজে কিন্তু আসলে ওরকম পেশেন্টরা মেইনলি অ্যাসিমটোম্যাটিক থাকে, ওরকম অত বুঝতে পারে না। আচ্ছা নাও হোয়াট উইল ইউ সে অ্যাবাউট দ্য হিস্ট্রি অফ প্রেজেন্ট ইলনেস, আমরা যেভাবে লিখি যে অ্যাকর্ডিং টু দ্য স্টেটমেন্ট অফ দ্য পেশেন্ট শি ইজ প্রেগনেন্ট ফর 9 মান্থস। এখানে আমি 9 মান্থস কথাটা এই জন্য বলেছি যে মানে পেশেন্টের তো তোমাকে উইকস হিসাবে বলবে না, পেশেন্টের যে যা বলে আমরা সেটাই লিখবো, যে হ্যাঁ আমার কত মাস প্রেগনেন্সি সেভাবেই আমাকে লিখতে হবে। আচ্ছা আর এলএমপি টা তো আমাকে জিজ্ঞেস করে নিতে হবে, এলএমপি ওয়াজ সাপোজ 7, যে পেশেন্ট এসেছিল ওনার এলএমপি ছিল 7 ফেব্রুয়ারিতে 2020 এবং অ্যাকর্ডিংলি দি ডিটি উইল বি অন 14th November 2020। এখন এখানে দেখো যে শি ওয়াজ, আমরা কি বলছি যে শি ওয়াজ এ রেগুলারলি মিনিস্ট্রেটিং ওয়ামেন উইথ অ্যাভারেজ ফ্লো অ্যান্ড ডিউরেশন বিফোর কনসেপশন, এটা আমরা নর্মালি বলি, এটা বলতে হবে। কিন্তু এখানে একটা দেখো, অ্যানিমিয়ার সাথে যদি আমি এই জিনিসটাকে রিলেট করি, সাপোজ এই পেশেন্টটা বলছে যে হ্যাঁ শি ইজ রেগুলারলি মিনিস্ট্রেটিং উইথ অ্যাভারেজ ফ্লো অ্যান্ড ডিউরেশন, বাট অনেকগুলো কন্ডিশনে থাকে এবং মেয়েরা অনেক সময় বুঝতেও পারে না যে তাদের আসলে ফ্লোটা ইজ মোর দ্যান অ্যাভারেজ অ্যান্ড ডিউরেশন ইজ মোর দ্যান নর্মাল ডিউরেশন, এগুলো থাকে এবং তাদের হয়তো বা ফ্রিকুয়েন্টলি মিনিস্ট্রেশন হচ্ছে। হ্যাঁ তো এই ধরনের যত বেশি মিনিস্ট্রেশন হবে, যত তার অ্যামাউন্ট বেশি যাবে, তার ডিউরেশনটা যদি প্রলং হতে থাকে, তাহলে কিন্তু শি বিকামস অ্যানিমিক, এই জিনিসটা কিন্তু খেয়াল রাখতে হবে এবং ভালো করে কোয়ারি করে জিজ্ঞেস করে নিতে হবে যে আসলে তার কোনো মেনস্ট্রুয়াল কোনো আদৌ কোনো প্রবলেম আগে থেকে ছিল কিনা। আগে থেকে আসলে মেনস্ট্রুয়াল প্রবলেম থাকলে, যেটা আমি বলেছি যে প্রি প্রেগন্যান্সি স্টেটেই কিন্তু সে অ্যানিমিক থাকে এবং এই অ্যানিমিক কন্ডিশনে সে প্রেগন্যান্ট হচ্ছে, যার ফলে অ্যানিমিয়া ইজ মোর অ্যাগ্রাভেটিং। আচ্ছা হার প্রেগন্যান্সি ওয়াজ কনফার্মড বাই ইউরিন প্রেগন্যান্সি টেস্ট অ্যাট হোম, সে তার হোম দিয়ে স্ট্রিপ টেস্ট করেছে, দেন কি কনফার্ম হয়েছে। আচ্ছা শি হ্যাড নো রেগুলার অ্যান্টিনাটাল চেক আপ, দেখো এখানেও কিন্তু একটা জিনিস আছে এই কথাটার মধ্যে, যে সাধারণত আমরা কি যে পেশেন্ট গুলো রেগুলার অ্যান্টিনাটাল চেক আপে থাকে, রেগুলার অ্যান্টিনাটাল চেক আপের ইম্পর্টেন্সটাই তো এটা, যে যারাই চেক আপে থাকবে অ্যান্টিনাটাল ভিজিটে আসবে তারা এই যে এই ধরনের যে আন্ডারলাইং ডিজিজ গুলো আমরা আইডেন্টিফাই করতে পারবো এবং সাথে সাথে আমরা ট্রিটমেন্ট দিয়ে সেগুলোকে কারেকশন করতে পারবো, যার ফলশ্রুতিতে পরবর্তীতে কমপ্লিকেশনটাকে আমরা অ্যাভয়েড করতে পারবো। তো এখানে এটাও একটা আমার ডায়াগনোসিস এর ফেভারে যাচ্ছে যে সে কিন্তু কোনো অ্যান্টিনাটাল চেক আপ নেয়নি, কিন্তু প্রপারলি ইমিউনাইজ, কিন্তু ইমিউনাইজেশনটা সে কমপ্লিট করেছে অনেক সময় যে বাসায় এসে এসে যে যারা দিয়ে যান মিডওয়াইফরা, ওনারা ইঞ্জেকশন দেন, কিছু আয়রন সাপ্লিমেন্টেশন দেন, আয়রন ক্যালসিয়াম সাপ্লিমেন্টেশন দেন, সেই জন্য হয়তো বা উনি ইমিউনাইজেশনটা তার ঠিক মতন হয়েছে। আচ্ছা এখন আরেকটা জিনিস দেখো, শি নোটিসড আর্লি প্রেগন্যান্সি ব্লিডিং, এই যে এই জিনিসগুলো আমার মানে এই এই জিনিসগুলো তোমাদেরকে একটু মাথায় রাখতে হবে যে অ্যানিমিয়া কি কি কারণে হতে পারে প্রেগনেন্সিতে। যেমন আর্লি প্রেগনেন্সি ব্লিডিং বলতে এখানে তোমরা কি বুঝছো, দিস মিনস থ্রেটেন্ড অ্যাবর্শন, তাই তো, যে প্রেগনেন্সিটা থ্রেট করছিল, থ্রেট করছিল মানে থ্রেটেন্ড অ্যাবর্শন হতে পারত, থ্রেটেন্ড অ্যাবর্শনের একটা সে হিস্ট্রি দিচ্ছে এবং আমরা জানি যে থ্রেটেন্ড অ্যাবর্শন কিন্তু সাকসেসফুল প্রেগনেন্সিতে টার্ন হয়, তো এই এই প্রেগনেন্সিটা যেমন যে হ্যাঁ সে টার্নস ইনটু এ সাকসেসফুল প্রেগনেন্সি। তো এখন আর্লি প্রেগনেন্সি ব্লিডিং যদি থাকে, তেমন যদি তার থ্রেটেন্ড অ্যাবর্শন যদি থেকে থাকতো, যেহেতু হিস্ট্রিটা আছে, তার মানে কি তখনও কিন্তু সে কিছু ব্লাড লস করেছে, এটাকে আমরা বলছি যে হেমোরেজিক অ্যানিমিয়া। আমি অ্যানিমিয়া যেটা যেটা আমি বললাম যে অনেক বিভিন্ন ভাবে ক্লাসিফাই করা যাচ্ছে, যেমন একটা হচ্ছে তোমার
ডেফিসিয়েন্সি অ্যানিমিয়া, দ্যাট ইজ নিউট্রিশনাল ডেফিসিয়েন্সি অ্যানিমিয়া, মানে কি কি ডেফিসিয়েন্সি ডায়েট যেগুলা, যেমন আয়রন ডেফিসিয়েন্সি হতে পারে, ফলিক অ্যাসিড ডেফিসিয়েন্সি, তারপরে ভিটামিন B12 ডেফিসিয়েন্সি, প্রোটিন ডেফিসিয়েন্সি, এগুলো এগুলো হচ্ছে ডেফিসিয়েন্সি অ্যানিমিয়া। এবং মোস্ট কমনলি প্রেগনেন্সিতে যেটা অ্যারাইজ করে সেটা সেটা হচ্ছে আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়া, যেহেতু আমাদের আগে থেকেই অ্যানিমিক থাকে এবং তারপরে তো প্রেগনেন্সি অবস্থায় যে যে অ্যাপিটাইটের জন্য ডিক্রিজ অ্যাপিটাইট, ইনডাইজেশন, এগুলোর জন্য ঠিক মতন আয়রন ফুড ইনটেক হয় না, যার জন্য অ্যানিমিক হয়ে যাচ্ছে পেশেন্ট। তো তাহলে এটা হচ্ছে ডেফিসিয়েন্সি অ্যানিমিয়া। আর এক টাইপের অ্যানিমিয়া আছে যেটাকে আমরা বলছি হেমোরেজিক অ্যানিমিয়া। এই হেমোরেজিক অ্যানিমিয়ার মধ্যে কিন্তু দেখো এই জিনিসটা আসে যে কোন তার কোন হিস্ট্রি অফ থ্রেটেন অ্যাবর্শন আছে কিনা, অথবা অ্যান্টিপার্টাম হেমোরেজের কোন হিস্ট্রি আছে কিনা। আর একটা থাকতে পারে যে তার ব্লিডিং পাইলস ছিল, কিংবা এটা আমাদেরকে জিজ্ঞেস করে করে নিতে হবে যে হ্যাঁ এরকম ব্লিডিং পাইলস এর হিস্ট্রি আছে কিনা, তারপরে ডিসেন্ট্রি এই ধরনের কোনো হিস্ট্রি আছে কিনা যেখানে তোমার ব্লাড যাচ্ছে। তো ওইভাবে ঠিক যেও কিন্তু একটু একটু করে ব্লাড যাওয়ার ফলে সে অ্যানিমিক হয়ে যাচ্ছে। তাহলে এখানে সে কি হিস্ট্রিটা দিচ্ছে যে আর্লি প্রেগনেন্সি ব্লিডিং ছিল এবং ওই অল্প অল্প করে ব্লিডিংটা কন্টিনিউ করেছে কিন্তু আপ টু 5 মান্থস অফ গেস্টেশন, 5 মাস পর্যন্ত কিন্তু তার এরকম একটু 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 ব্লিডিং হচ্ছে। আচ্ছা সাপোজ সে হয়তো বা করোনার কারণে কোনো ডক্টরের ইয়েতে আসে নাই কি ম্যান্ডেনাটাল চেক আপে আসেনি, ওকে আচ্ছা এখন দেখো কিন্তু তারপরে কি হলো, তো সে তো আসছে না কিন্তু তো তারপরে কি হলো, কেন সে এখন এখন আবার হঠাৎ করে কেন আসলো, যে ফর দ্য লাস্ট 2 উইকস শি ওয়াজ সাফারিং ফ্রম আনডিউ উইকনেস। হ্যাঁ অনেক বেশি তার উইক লাগছে, মাইল্ড হেডেক ছিল এবং পালপিটেশন আছে উইচ ইজ গ্র্যাজুয়ালি ইনক্রিজিং ইন নেচার, এবং সে বুঝতে পারছে যে হ্যাঁ না এটা তো আস্তে আস্তে বাড়তে থাকছে। আচ্ছা এটা তুমি যখন জিজ্ঞেস করলে তখন সেটা বললো, এবং সে আর কি হিস্ট্রি দিল তোমাকে, যেটা সে আউটডোর থেকে বুঝেছিল যে ডক্টর ইনফর্মড হার দ্যাট হার হিমোগ্লোবিন লেভেল ইজ লো, এবং দ্যাটস ওয়াই ফর দিস রিজন শি গট হার সেলফ অ্যাডমিটেড ইন টু দিস হসপিটাল অ্যান্ড 1 ইউনিট অফ প্যাকড রেড সেল হ্যাজ বিন ট্রান্সমিটেড টু হার অলরেডি। তার মানে তুমি যেদিন এক্সামিন করছো সে গতকাল ভর্তি হয়েছে, গতকাল ভর্তি হয়ে তার কিন্তু কি হয়েছে, যেহেতু সে ভর্তি হয়েছে ব্লাড ট্রান্সফিউশনের জন্য তাকে কিন্তু অলরেডি একবার ব্লাড ট্রান্সফিউজ করা হয়ে গেছে। তো এখন তুমি এই তোমার এই পেশেন্টটার কি ডায়াগনোসিস হবে এটা তুমি কিভাবে বুঝবে, এই যে দেখো এটা কিন্তু তুমি হিস্ট্রি থেকে, আমরা যেটা বলি যে হিস্ট্রি থেকেই কিন্তু আমরা 70% ডায়াগনোসিস এ পৌঁছতে পারি, 60-70% ডায়াগনোসিস কিন্তু আমাদের হিস্ট্রি থেকেই আমরা বুঝে নেব। তারপরে হচ্ছে যে আমরা ইনভেস্টিগেশন আমাদের তো হাতে আছে, দিস ইজ দ্য টুলস দিয়ে তারপরে আমি একটা কনফার্ম ডায়াগনোসিস এ পৌঁছাবো। তো তাহলে তাকে জিজ্ঞেস করা হলো এবং সে কিন্তু বললো যে আমার এই প্রবলেম এবং এই প্রবলেমের জন্য আমি, তখনই কিন্তু দেখো তুমি কিন্তু ডায়াগনোসিসে মোটামুটি পৌঁছে যেতে পারলে যে তার একটা হিমোগ্লোবিন লেভেল লো, যার মানে তার অ্যানিমিয়া এবং অলরেডি একটা হিস্ট্রি অফ ব্লাড ট্রান্সফিউশন আছে, ঠিক আছে এরকম, এবং অন্য কোনো কারণেও কিন্তু থাকতে পারে, হয়তো বা প্রেগনেন্সির আগেও হতে পারে, এই ধরনের একটা মাথায় এগুলো রাখতে হবে যে এই জিনিসগুলো আমাকে মাথায় রাখতে হবে। আচ্ছা আর একটা জিনিস দেখো, সে তারপরে যখন আমি কি দেখবো যে এটা এটা ইয়ে পরে কি জিজ্ঞেস করবো যে তা হোয়াট ইজ হার অ্যাবাউট বাউল অ্যান্ড ব্লাডার হ্যাবিট, তার কেমন ছিল, তাই না, যে সে তার খাওয়া দাওয়ার কি ব্যাপার। সে ডিডন ইনটেক সাফিসিয়েন্ট অ্যামাউন্ট অফ মিল ডিউ টু ডিক্রিজ অ্যাপিটাইট, এখানে ডিক্রিজ অ্যাপিটাইট ফর দ্য লাস্ট 2 মান্থস, সেই লাস্ট 2 মান্থস থেকে সে কিন্তু অ্যাপিটাইট লসের জন্য সে কিন্তু কিন্তু খেতে পাচ্ছে না, অথবা এমনও হতে পারে যে এই পেশেন্টের ক্ষেত্রে ডিক্রিজ অ্যাপিটাইট এর কথা বলছে, আর আমি এখানে ইনডাইজেশনের কথাটা নিয়ে এসেছি, এই পেশেন্টের এটা ছিল না, যেহেতু এটা তোমাদের মাথায় রাখার জন্য যে এটাও কিন্তু থাকতে পারে, এটাও একটু খেয়াল রাখবে, দরকার হলে লিডিং কোশ্চেন করে আমাকে জেনে নিতে হবে এই জিনিসটা। এবং এটাও এটাও বাট ইট ইজ অলসো উই নো দ্যাট ইন আর্লি প্রেগনেন্সি দেয়ার ইজ আ মর্নিং সিকনেস, নশিয়া, ভমিটিং, এই সময় কিন্তু ফার্স্ট 3 মান্থস কিন্তু মায়েরা এমনিই খেতে পায় না। হ্যাঁ তো সেই জন্য আমরা বললি যারা এমনি খেতে পারছে না যে হ্যাঁ ঠিক আছে 3 মাস পরে কিন্তু আপনার এই জিনিসটা ঠিক হয়ে যাবে, তখন আপনি ভালো করে খেতে পারবেন। তো যাদের এই 3 মাস পরেও ঠিক হবে না কিন্তু যারা এই জিনিসটাকে কোপ আপ করতে পারবে না তাদের কিন্তু দে বিকাম অ্যানেমিক। আচ্ছা আর একটা এখানে জিনিসটা দেখো, ডিসনিয়ার কথাটা এনেছি আমি, ব্রেথলেসনেস, এটা এটা যদিও এই কমপ্লেনটা কিন্তু তার ছিল না, এটা আমার তাহলে একটা নেগেটিভ ফাইন্ডিংস হিসাবে আমি আনলাম, যে কারণ এই অনেক যাদের সিভিয়ার অ্যানিমিয়া তারা কিন্তু
সিভিয়ারিটি কে আমি ডিফারেনশিয়েট করার জন্য, হ্যাঁ, যে এটা আমি কি বলবো, ইজ ইট মাইল্ড অ্যানিমিয়া অর মডারেট অ্যানিমিয়া অর সিভিয়ার অ্যানিমিয়া। কারণ অনেক সময় পেশেন্টকে বলে দেওয়া হয় যে হ্যাঁ, মানে পেশেন্ট ডক্টরদের সাথে কথা বলতে বলতেই বুঝে যায়, ডক্টররা বুঝে যখন বুঝান যে হ্যাঁ আপনার হিমোগ্লোবিন লেভেল এই এত থাকা উচিত এবং এই জন্য আপনাকে ব্লাড দিতে হবে, এভাবে বলতে বলতে কিন্তু তারা অনেক সময় বুঝে যায়। এবং তোমাদেরকে তখন যখন হিস্ট্রি দিবে, তোমরা কিন্তু জিজ্ঞেস করে নিতে পারো যে আপনি কি জানেন আপনার হিমোগ্লোবিন লেভেল কত, তাহলে কিন্তু তোমার একটা মাথায় একটা আইডিয়া চলে আসবে যে হ্যাঁ তাহলে আমি কি বলবো, হ্যাঁ মাইল্ড বলবো না মডারেট বলবো না সিভিয়ার বলবো এরকম। আর সিভিয়ার যদি হয় তাহলে কিন্তু এই যে এই ধরনের আরো কিছু কার্ডিয়াক প্রবলেম, লাংস এর প্রবলেম, এগুলো কিন্তু চলে আসে। তো তাহলে এই জিনিসটা যেহেতু সে তার মানে অত বেশি তার এখনো সিভিয়ারিটি না, যে জন্য তার সে এই কমপ্লেনটা আর করছে না। আচ্ছা, আর কি হচ্ছে, সে ফেলস বার্নিং সেন্সেশন অফ ম্যাচুরেশন ফর উইচ শি টুক সাম ড্রাগস ফ্রম ফার্মেসি 1 মান্থ ব্যাক। আচ্ছা, যখন আমি তার হ্যাবিটের কথা জিজ্ঞেস করলাম, যে ব্লাডার হ্যাবিটের কথা, যে কি ব্যাপার, তখন সে বললো যে হ্যাঁ এই প্রেগনেন্সির সময়ে তার একটু বার্নিং সেন্সেশন ছিল অফ ম্যাচুরেশনে, এবং যেটা হয় ওনারা তো আর ডাক্তারের কাছে যায় না, একটা ফার্মেসিতে যায় যে ড্রাগস নেয়, ড্রাগস নিয়ে তারপরে কমেও যেতে পারে অথবা একটু সিমটমটা হয়তো একটু রিলিফ হলো, তারপরে ঠিক মতন তো ডোজ কমপ্লিট করে না কিংবা কি ড্রাগস নিয়েছে সেটাও তো সে সেটা কিন্তু বলতে পারে নাই। আচ্ছা, এটা হচ্ছে তার 1 মাস আগেকার হিস্ট্রি। তার মানে তার একটা, আমরা ধরে নিচ্ছি যে তার একটা কিন্তু অ্যাসিমটোমেটিক ব্যাকটেরিয়া থেকে কিন্তু সিমটোম্যাটিক একটা ইনফেকশন হয়ে গেছে, ইউটিআই এর তামা তার ছিল, এবং এই এই যে ইউটিআই এটা একটা ইনফেকশন, এটাও কিন্তু একটা কি বলবো যে এটাও কিন্তু একটা কজ অফ অ্যানিমিয়া, হ্যাঁ, যে তুমি ডিটেকশন করতে পারো যে কজ অফ অ্যানিমিয়া হতে পারে, কারণ ইনফেকশনও আন্ডারলাইন থাকে কজ অফ অ্যানিমিয়ার জন্য। আচ্ছা, আরেকটা যেটা বললাম যে যারা মিডওয়াইফ যারা থাকেন তারা কি দেন, যে আয়রন এবং ক্যালসিয়াম সাপ্লিমেন্টেশন দেন, টিটানাস ভ্যাকসিনটা দেন তখন, এবং সে টুক আয়রন এন্ড ক্যালসিয়াম সাপ্লিমেন্টেশন ইরেগুলারলি, মানে ওই যে সে ঠিক মতন কিন্তু খায়নি, একদিন একটা খেয়েছে আর একদিন আর একটা খায়নি, এরকম করে সে খেয়েছে। আচ্ছা, আরেকটা কি হচ্ছে যে সে হ্যাড অলসো সাফার্ড ফ্রম ব্লিডিং পাইলস। আচ্ছা, ব্লিডিং পাইলস, আচ্ছা, এই পেশেন্টের ক্ষেত্রে ব্লিডিং পাইলস এরও সে একটা হিস্ট্রি দিয়েছিল যে হ্যাঁ আমার ব্লিডিং পাইলস আছে, অনেক সময় পায়খানা যদি বলে যে হ্যাঁ কনস্টিপেশন আছে, কষা হচ্ছে, তখন একটু একটু ব্লিডিং হয়, মানে সেখানেও কিন্তু সে একটা, এটাকে যেটা আমি বলেছিলাম যে হেমোরেজিক কজ অফ অ্যানিমিয়া সেটা আছে। আচ্ছা, আর হুকওয়ার্ম ইনফেস্টেশন, এটা আমি কথাটা এনেছি এই জন্য যেটা এগুলো কিন্তু আস্ক করতে হবে, যে হুকওয়ার্ম ইনফেস্টেশন এর কথাটা তাকে জিজ্ঞেস করতে হবে যে তার কৃমি যায় কিনা, হ্যাঁ এরকম কি কৃমির কোনো হিস্ট্রি আছে কিনা, কারণ হুকওয়ার্ম ইনফেস্টেশন হলে কি হয় আমরা জানি যে সেও এই হুকওয়ার্মও কিন্তু আমার আমার ইন্টেস্টিন থেকে একটু একটু করে ব্লাড নিতে থাকে। ঠিক আছে, তাহলে এই জিনিসগুলো তোমাদেরকে মাথায়, মানে প্রত্যেকটা জিনিস একটু মাথায় রেখে রেখে পেশেন্টকে কোয়ারি করে করে জেনে নিতে হবে। আচ্ছা, তাহলে মোর অর লেস এইটা হচ্ছে আমার হিস্ট্রি অফ প্রেজেন্ট ইলনেস। আমি একটু এলাবোরেট করে বললাম এই ধরনের যে কি কি জিনিস তোমাদের মাথায় রাখতে হবে। আচ্ছা, এখন আসো যে যেটা যে অবস্টেটিক চার্ট, অবস্টেটিক হিস্ট্রিটা নিতে হবে, অবস্টেটিক চার্ট এটা একটু তোমাদের দিতে হবে, যেহেতু তার আগে সে থার্ড গ্যাভিটা, তাই না? তো তাহলে এখানে অবস্টেটিক চার্টটা এভাবে দেবে, দেখো নাম্বার ওয়ানে প্রথম তার বাচ্চাটা হয়েছিল কবে, 2017-এ, 2017-এর আগস্টে হয়েছিল। আচ্ছা, এখন প্রেগনেন্সি ইভেন্ট, সেখানে ওই ওই প্রেগনেন্সিতে কিন্তু সে তার মানে প্রাইমারি ছিল হয়তো, তখন কিন্তু সে অ্যান্টিনাটাল চেকআপে সে বলেছে যে হ্যাঁ গেছিল, হয়তো বা 2-3 বার গেছিল এরকম কিছু হবে, তো সে বলছে যে হ্যাঁ আমি অ্যান্টিনাটাল চেকআপে গিয়েছিলাম। আচ্ছা, যাওয়ার পরে কি হলো, তার লেবার ইভেন্টে কেমন ছিল, কেন তার সিএসটা দরকার হলো, তো সে যেটাকে জিজ্ঞেস করে যেটা বোঝা গেল যে হ্যাঁ তার পানি ভেঙে গেছিল। ঠিক আছে, যদি এখন পানি ভেঙে গেছিল এবং পরে এটা কি ডায়াগনোসিস হলো যে তার ব্রিজ ছিল, বাচ্চা উল্টা ছিল, ব্রিজ ছিল মানে হচ্ছে সে কিন্তু বলবে যে যাদের বাচ্চা উল্টা থাকে, ব্রিজ থাকে, তারা কিন্তু বলতে পারে যে ব্রিজ ছিল এই জন্য তার সিজারিয়ান সেকশন লেগেছে। তো মোটামুটি প্রাইমি ব্রিজ উইথ উইথ প্রম, সুতরাং সেটা ঠিক আছে, এটা নন রিকারেন্ট কজ অফ এলএসিএস হতে পারে।
আছে কেন, এই জন্য তার মোড অফ ডেলিভারিটা এলএস চেঞ্জ হয়েছে। এবং পিএপিএমে গিয়ে দেখো, পিএপিএমে এখানে একটা কিন্তু একটা সিগনিফিকেন্ট হিস্ট্রি আছে, তার পোস্টপার্টাম হেমোরেজ হয়েছিল। হ্যাঁ, পোস্টপার্টাম হেমোরেজ হয়েছিল, এবং এই কথাটা অবশ্য ওখানে আমার হিস্ট্রিটা একটু বলা দরকার ছিল যে তখনও কিন্তু তার একবার ব্লাড ট্রান্সফিউশনের হিস্ট্রি আছে, ছিল, হিস্ট্রি ছিল। আচ্ছা, তাহলে এই তখনও কিন্তু তার মানে তার এই পিপিএইচ যে ছিল, এই তখন থেকেও কিন্তু সে ওই পিপিএইচ এর জন্য সে হয়তো বা অ্যানিমিক ছিল। এবং পরবর্তীতে সে কিন্তু ঠিক মতন, যদি তার পিএপিএম কেয়ারটা যদি ঠিক মতন না হয়, পোস্টপার্টাম কেয়ারটা যদি ঠিক মতন না হয়, তাহলে কিন্তু সে ইজ অ্যানিমিক হয়েই থেকে যাবে। আচ্ছা, আর এখানে যেটা, এখানে যে বেবি বেবির যে হিস্ট্রি গুলো, এগুলা ঠিক মতন এগুলো জিজ্ঞেস করে দেখে নিতে হবে। আচ্ছা, সেকেন্ডটা দেখো যে গ্যাপটা দেখো, এখানে হচ্ছে যে আমরা যেটা বলি যে ইন্টার প্রেগনেন্সি একটা ইন্টারভাল আছে, যে অ্যাট লিস্ট 2 ইয়ার্স এর একটা গ্যাপ থাকতে হবে, এবং ইট ইজ প্রেফারেবল দ্যাট ইট উইল বি 5 ইয়ার্স। ইফ ইট ইজ 5 ইয়ার্স, তো 5 ইয়ার্স হলে তো খুবই ভালো হয়। তো এতে কিন্তু দেখো, সে 17 আগস্টে ডেলিভারি হয়েছে, এবং মার্চ মাসের আগেই এটা বলতে হবে যে তার একটা মিসকারেজ হয়েছে। তার মানে সে জানুয়ারিতেই, 2019 এর জানুয়ারি ডিসেম্বর জানুয়ারিতেই কিন্তু সে কনসিভ করেছিল, তাই তো, যেটা উইচ টার্নস ইনটু অ্যান মিসকারেজ এট 12 উইকস। এবং সেখানেও তার ব্রিডিং এর হিস্ট্রি আছে, এবং সেখানে তার কি লেগেছিল, ইভাকুয়েশন অ্যান্ড দ্যাট ইজ মেবি ডাইলেটেশন অ্যান্ড কিউরেটেজ হতে পারে করেছে, অথবা এমডিএ প্রসিডিউরে করা হয়েছিল। আচ্ছা, জাস্ট প্রিপারেশন বলেছে যে হ্যাঁ, তার ইভাকুয়েশন করা হয়েছিল, যেটাকে ওরা সাধারণ ভাষায় ওয়াশ করা বলে। হ্যাঁ, এটা তোমাদেরকে আবার এই বাংলা টার্ম গুলো জেনে রাখতে হবে, না হলে তো পেশেন্টের কাছে তোমরা কথা বলতে পারবে না, বুঝতে পারবে না। আচ্ছা, এবং ওই ওই বাংলা টার্মটা আবার আমাদেরকে মেডিকেল টার্মে ট্রান্সলেট করে ফেলতে হবে। আচ্ছা, আর ওই এর পরে কি ছিল, যখন অ্যাবর্শন হয়ে গেল, মিসকারেজ হওয়ার পর, ইভাকুয়েশনের পরে অবশ্যই সেই প্রেগনেন্স, তারপরে সে ভালোই ছিল, সে অ্যাকর্ডিং টু হার সে ভালোই ছিল। আচ্ছা, তাহলে এখানে আমাদের অবস্টেট্রিক চার্টটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, এবং এখান থেকে আমরা বুঝতে পারবো যে তার প্রেগনেন্সি ইন্টারভেলটা কেমন ছিল, তারপর এর আগের প্রিপিরিয়ামটা কেমন ছিল। এই যে যেমন এখানে তোমার, এবং এলএসসিএস তো ইট ইটসেলফ কিন্তু একটা ভাজিনাল ডেলিভারি, যে ব্লাড লসটা বেশি হবে, তাই না, এবং তারপরে আবার তার পিপিএইচ হয়েছে, হতে পারে যে এই যে প্রম্পটার ছিল ওখান থেকে হতে পারে ইনফেকশন ছিল, এবং ইনফেকশনের জন্য হতে পারে সেপসিস হয়ে পিপিএইচ হয়েছে, অথবা ইউটেরাইন অ্যাটোনি ছিল, অ্যাটোনিও থাকতে পারে যার জন্য, এবং সে যদি আগে থেকে প্রি প্রেগন্যান্সি স্টেজে যদি সে অ্যানিমিক থাকে, তখনও হয়তো বা এই পিপিএইচ টা হয়েছে মেবি। আচ্ছা, এখন আসুন যে আমরা চলে যাবো যে পাস্ট মেডিকেল হিস্ট্রিতে, তার হিস্ট্রি গুলো কি কি ইম্পর্টেন্ট, এই এই ডিজিজ এর সাথে আমার এই অ্যানিমিয়ার সাথে কি কি রেলেভেন্ট হিস্ট্রি থাকতে পারে। একটা হচ্ছে যে ডায়াবেটিস, ডায়াবেটিস মেলাইটাস, হাইপারটেনশন, ব্রঙ্কিয়াল অ্যাজমা, এগুলো তো হচ্ছে আমরা নর্মালি মেডিকেল হিস্ট্রি হিসেবে নিই। হ্যাঁ, যে তার ডায়াবেটিস, আপনার কি ডায়াবেটিস আছে কিনা, বা প্রেশার আছে কিনা, কিংবা যেরকম অ্যাজমার কোনো কমপ্লিকেশন আছে কিনা। আচ্ছা, এটা গেল নর্মাল মেডিকেল হিস্ট্রি। আচ্ছা, এখন আসো যে হোয়াট অ্যাবাউট টিবি, ম্যালেরিয়া অ্যান্ড কালাজ্বর, এগুলো কিন্তু হচ্ছে, সরি, যদি টিউবারকুলোসিস থাকে, ম্যালেরিয়া থাকে, এবং কালাজ্বর যদি থাকে, এগুলো হচ্ছে কি ইনফেকশন, এবং আন্ডারলাইং ইনফেকশন হচ্ছে দ্য কজ অফ অ্যানিমিয়া। তাহলে তার কজ অফ অ্যানিমিয়া হচ্ছে হবে যে এই এই আন্ডারলাইং এই ডিসঅর্ডার গুলো, মানে এগুলোকে আমাকে এক্সক্লুড করে নিতে হবে যে তার এই জিনিসগুলো হয়েছিল কিনা, ঠিক আছে, তাহলে আমি বুঝতে পারবো যে হ্যাঁ, মেবি দিজ আর দ্য রিজনস ফর ফর হার অ্যানিমিয়া। ওকে, এটা একটা। আচ্ছা, আর হচ্ছে তুমি দেখে নিতে, আর জিজ্ঞেস করতে হবে যে তার কোনো কার্ডিয়াক প্রবলেম আছে কিনা, রেনাল অথবা থাইরয়েড, এগুলো কোনো ডিসঅর্ডার আছে কিনা, অথবা তার কোনো অটোইমিউন হিমোলাইটিক ডিজিজ আছে কিনা। হিমোলাইটিক ডিজিজ থাকলেও কিন্তু হি উইল বি অ্যানিমিক, এবং সেখানে হিমোলাইসিস হয়, যার জন্য পেশেন্ট টার্নস ইনটু অ্যানিমিয়া। অথবা আরেকটা কজ হচ্ছে যে ম্যালিগন্যান্সি, ম্যালিগন্যান্সি থাকলেও কিন্তু যে কোনো কারণে লিউকেমিয়া, লিম্ফোমা, এই ধরনের কোনো কজ থাকলেও কিন্তু অ্যানিমিয়া হতে পারে। তার মানে সে আগে থেকে, তখন থেকে অ্যানিমিয়া। আমাকে এই যে এই যে এই যে ডিজিজ গুলো জাস্ট এক্সক্লুড করে নিতে হবে, যে টু ইন ফেভার অফ মাই ডায়াগনোসিস, যে আমি আসলে বলতে চাচ্ছি যে আমার এই এই অ্যানিমিয়াটা হয়েছে, বিশেষ করে যেটা খুব কমন আমাদের দেশে, যে আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়ার জন্য হয়েছে। তো এই আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়াকে স্টাবলিশ করার জন্য
আমার আমি এই যে এই জিনিসগুলোকে আমি কি করলাম, নালিফাই করে দিলাম যে না, এই ধরনের কোনো হিস্ট্রি তার ছিল না। আচ্ছা, এখন আসো যে ফ্যামিলি হিস্ট্রি। আচ্ছা, এখন দেখো ফ্যামিলি হিস্ট্রিতে আমি কি এনেছি, যে থ্যালাসেমিয়া, ইট ইজ ওয়ান অফ দ্য কজ অফ অ্যানিমিয়া, তাই না? আয়রন ডেফিসিয়েন্সি যেমন, যেটা বলি বললাম যে একটা কজ হচ্ছে নিউট্রিশনাল কজ অ্যানিমিয়ার, যেটা বলেছি যে আয়রন, ফলিক অ্যাসিড, ভিটামিন B12, প্রোটিন ডেফিসিয়েন্সি, এগুলোর জন্য নিউট্রিশনাল অ্যানিমিয়া হয়। আর একটা কি বললাম যে হেমোরেজিক অ্যানিমিয়া হয়, যে ব্লিডিং পাইলস, ডিজেন্ট্রি, যদি থ্রেটেনা পোষণের হিস্ট্রি থাকে, এপিএইচ এর যদি হিস্ট্রি থাকে, অ্যান্টিপার্টাম হেমোরেজি হিস্ট্রি থাকে, তাহলে এগুলো হচ্ছে হেমোরেজিক অ্যানিমিয়ার মধ্যে পড়ে যাবে। আচ্ছা, আর হচ্ছে হেরিডিটারি কিছু কজ থাকে, হ্যাঁ, যেমন এই যে থ্যালাসেমিয়া, এটা একটা জেনেটিক ডিসঅর্ডার, তাই না? এটার জন্য কিন্তু, এটা তো জিন রিলেটেড ডিসঅর্ডার, হেরিডিটারি ডিসঅর্ডার, তাহলে এই থ্যালাসেমিয়া তার ফ্যামিলি, এবং এটা কি হয় ফ্যামিলিতে রান করে, সেই জন্য আমাকে জিজ্ঞেস করতে হবে যে মানে এটা আমার মাথায় রাখতে হবে যে আমি কিভাবে ডিফারেন্সিয়েট করব, যে সে, আমি তো ভাবছি যে তার আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়া, কিন্তু সে আবার থ্যালাসেমিক না তো, হ্যাঁ, তো তাহলে সেই জন্য আমাকে কি করতে হবে যে থ্যালাসেমিয়ার কিছু ক্রাইটেরিয়া আছে, সেটাও আমার মাথায় রাখতে হবে, এবং তার জিজ্ঞেস করে নিতে হবে যে ফ্যামিলি হিস্ট্রিতে এরকম কোনো থ্যালাসেমিয়ার হিস্ট্রি আছে কিনা। আচ্ছা, আর একটা হচ্ছে কি, যেমন এবং হেরিডিটারি হেমোলাইটিক অ্যানিমিয়া, এটাও কিন্তু ফ্যামিলিতে রান করে। আর একটা জিনিস অবশ্যই একটু তোমাদের জন্য কঠিন হয়ে যাচ্ছে, যেমন গ্লুকোজ 6 ফসফেট ডেফিসিয়েন্সি থাকতে পারে, হ্যাঁ, এটা হচ্ছে তার পার্সোনাল হিস্ট্রিতে, এরকম ডেফিসিয়েন্সির জন্য কিন্তু হেমোলাইসিস থেকে তখন অ্যানিমিয়া হয়। তো এগুলো একটু, এবং এগুলো ফ্যামিলিতে রান করে, যার জন্য এগুলো একটু জিজ্ঞেস করে নিতে হবে যে তার থ্যালাসেমিয়া আছে কিনা, এবং অন্য কোনো অ্যানিমিয়া এরকম সে জানে কিনা, সিম্পলি জিজ্ঞেস করে নিলেই হবে। আচ্ছা, এবং আর একটা জিনিস যেটা আমরা খুব কমনলি যে সবাইকে জিজ্ঞেস করব, প্রত্যেকটা ডিজিজেই জিজ্ঞেস করব যে তার ফ্যামিলি হিস্ট্রি, তার নিজের, হ্যাঁ, হিস্ট্রি অফ ডায়াবেটিস মেলিটাস, হিস্ট্রি অফ হাইপারটেনশন আছে কিনা, ব্রঙ্কাল অ্যাজমা হিস্ট্রি আছে কিনা, তেমনি ফ্যামিলি হিস্ট্রি অফ ডায়াবেটিস মেলিটাস, হাইপারটেনশন, এগুলো আছে কিনা, টিউবারকুলোসিস এর হিস্ট্রি আছে কিনা, এটা একটা। আচ্ছা, আর মাল্টিপল প্রেগনেন্সি আমার এখানে যদিও আমি একটু আনলাম এই কারণে যে এটা যেহেতু এটার সাথে রিলেট করে না, কিন্তু এটা এটা কখন আনবা, এনার কিন্তু এখন একটা সিঙ্গেল প্রেগনেন্সি, যদি মাল্টিপল প্রেগনেন্সি হতো এই কেসটা, যদি ইফ ইট ইজ আ কেস অফ মাল্টিপল প্রেগনেন্সি হতো বা টুইন প্রেগনেন্সি এরকম যদি কেস হতো, তখন তুমি কিন্তু একটু হাইলাইট করতে হবে যে হ্যাঁ, তার ফ্যামিলি হিস্ট্রি অফ মাল্টিপল প্রেগনেন্সি ইজ ইট প্রেজেন্ট অর অ্যাবসেন্ট। এখানে আমি জাস্ট একটু তোমাদেরকে মনে রাখা করানোর জন্য এটা বললাম যে মাল্টিপল প্রেগনেন্সির হিস্ট্রি অনেক সময় থাকলে কি হয়, যদি ফ্যামিলিতে রান করে তাহলে এই এই প্রেগনেন্সিতেও তার মাল্টিপল প্রেগনেন্সি হতে পারে, এবং হলে কি হবে, যারা এরকম মাল্টিপল প্রেগনেন্সি যারা ইয়ে করবে, তাদের তো, তারা কিন্তু অটোমেটিক্যালি কি হবে যে অ্যানিমিক থাকবে নর্মালি, এবং মাল্টিপল প্রেগনেন্সি তো কমপ্লিকেশন অনেক বেশি হয়, টুইন প্রেগনেন্সির ট্রিপল প্রেগনেন্সির কমপ্লিকেশন অনেকগুলো হয়, সেই কমপ্লিকেশনের মধ্যেই কিন্তু অ্যানিমিয়াটা পড়ে যায়, তো সেটাও আমাদেরকে একটু মাথায় রাখতে হবে। আচ্ছা আচ্ছা, এখন আসো যে পার্সোনাল হিস্ট্রি, পার্সোনাল হিস্ট্রি অফ স্মোকিং নাই। আচ্ছা, কন্ট্রাসেপটিভ হিস্ট্রি, কন্ট্রাসেপটিভ হিস্ট্রি দেখো, শি শুড টেক কন্ট্রাসেপটিভ হিস্ট্রি, বাট শি ডিডন্ট, শি হ্যাজ নট টেক এনি কন্ট্রাসেপটিভ মেথড, যার জন্য কি হলো যে তার মাঝখানে একটা মাঝখানে একটা সে মিসক্যারেজ হলো, এবং এবং মিসক্যারেজের পরে আবার কিন্তু উইদিন সে কিছুদিনের মধ্যে কিন্তু সে আবার এই প্রেগনেন্সিটা সে কনসিভ করে গেল, এবং এই জন্য কন্ট্রাসেপ্টিভ মেথড ইজ ভেরি ইম্পর্টেন্ট। আচ্ছা, অ্যাবাউট হচ্ছে ড্রাগ হিস্ট্রি, নাও ড্রাগ হিস্ট্রি ইজ ইম্পর্টেন্ট, বিকজ এখানে দেখো যে কোন কোন ড্রাগস গুলোকে আমি হাইলাইট করব। ড্রাগস গুলো হচ্ছে যেমন অ্যান্টাসিড, H2 ব্লকার অথবা প্রোটন পাম্প ইনহিবিটার। এই ড্রাগস গুলো আমি কেন আনলাম, জিজ্ঞেস কেন করলাম, বিকজ এগুলো কি করে, দিস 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 ড্রাগস ইনহিবিটস আয়রন অ্যাবজর্পশন, এই ড্রাগস গুলো কি হচ্ছে আয়রন অ্যাবজর্পশনের সাথে রিলেটেড। আমরা কি জানি, যেটা আগে থেকেই বলে বলে আসছি যে প্রেগনেন্সি পিরিয়ডে কিন্তু আয়রনের কনজাম্পশনটা, আয়রনের ডিমান্ডটা মাচ মোর বেড়ে যায়, ঠিক আছে, 40% ইনক্রিজ করে যায় ডিমান্ডটা। কেন ডিমান্ড ইনক্রিজ করে, বিকজ মাদার হ্যাজ টু সাপ্লাই আয়রন ফ্রম হার টু হার ফিটাস, বাচ্চা বেশি বেশি, বাচ্চার জন্য আয়রন আয়রনের দরকার আছে, বাচ্চার ডিমান্ড
করছে, তা ফিটাসের জন্য দরকার, প্লাসেন্টালের প্লাসেন্টার জন্য দরকার, যে তাহলে কি হলো যে এই জন্য আয়রন ডিমান্ডটা কিন্তু বেড়ে যাচ্ছে প্রেগনেন্সিতে। নর্মালি যেটা হচ্ছে আয়রন ডিমান্ড বেড়ে যাচ্ছে কিন্তু আয়রন ইনটেকটা কম হচ্ছে, যার জন্য কন্টিনিউয়াসলি দের ইজ এ ডেফিশিয়েন্ট স্টেট, আয়রন ডেফিশিয়েন্সি সবসময় থেকে যাচ্ছে। এটা একটা কজ। আর একটা হচ্ছে যে, এবং তারপরে যদি যেমন ভিটামিন সি, ভিটামিন সি কিন্তু আয়রন অ্যাবজর্পশনটাকে বাড়ায়, সেজন্য আমরা বলি যে টক জাতীয় ফলমূল বেশি করে খাবেন, তাহলে আয়রন অ্যাবজর্পশনে হেল্প হবে। কিন্তু অ্যান্টাসিড, এইচ টু ব্লকার এবং পিপিআই ইনহিবিটার, এগুলো কি করে, প্রোটন পাম্প ইনহিবিটার, এরা কি করছে আয়রন অ্যাবজর্পশনটাকে কমিয়ে দিচ্ছে, ফলে কি হলো এটা আয়রন মানে অ্যাবজর্পশনটা হচ্ছে না। আচ্ছা, এটা একটা, যদি যদিও তার এই ধরনের কোনো হিস্ট্রি অফ এক্সপোজার নাই। আর একটা হচ্ছে যে রেডিয়েশন এক্সপোজারে যদি কোনো হিস্ট্রি থেকে থাকে, অ্যাসপিরিন, ইন্ডোমেথাসিন, এগুলো যদি এগুলোর হিস্ট্রি যদি থেকে থাকে, এগুলোর হিস্ট্রি যদি থেকে থাকে তাহলে হচ্ছে কি, এগুলো কি করে, রেডিয়েশন, অ্যাসপিরিন এবং ইন্ডোমেথাসিন, এগুলো হচ্ছে তোমার বোন ম্যারো অ্যাপ্লাসিয়া করে, বোন ম্যারোকে অ্যাফেক্ট করে। তো এবং আমরা এটা জানি যে আর একটা টাইপের অফ অ্যানিমিয়া হচ্ছে অ্যাপ্লাস্টিক অ্যানিমিয়া, যেটা একটা বোন ম্যারো অ্যাফেক্টেড হয়। হ্যাঁ, বোন ম্যারো ডেফিশিয়েন্সি যদি হয়ে থাকে তখন এই ড্রাগস গুলো কিন্তু বোন ম্যারোকে অ্যাফেক্ট করে। আচ্ছা, আর কি হচ্ছে, যেমন হচ্ছে আর কিসের হিস্ট্রি নিলাম, যে সালফোনামাইড, নাইট্রোফোরান্টাইন এবং অ্যান্টি ম্যালেরিয়াল এজেন্ট, এগুলো কিন্তু কি করে, এগুলো হচ্ছে হিমোলাইসিস করে, দিস এজেন্টস রিলেটেড টু হিমোলাইসিস। তাহলে হিমোলাইসিস হলেও কিন্তু আমাদের ওয়েট সেল ভেঙে যাবে, অ্যানিমিয়া হয়ে যাবে। আচ্ছা, তাহলে মোটামুটি হচ্ছে যে আশা করছি তোমরা বুঝতে পারছো যে কোন কোন জিনিসটাকে একটু হাইলাইট করে হিস্ট্রিটা নিতে হবে। এখন আসো যে এক্সামিনেশন পারপাস, এখন এক্সামিনেশন এটা আমি একটু যেটা চিন্তা করেছি যে তোমাদের যদি পরবর্তীতে ক্লাস নেই, আমি জেনারেল এক্সামিনেশন এবং অবস্টেটিক এক্সামিনেশনের একটা দেখাবো যে কিভাবে একটু করতে হয়। এটা আমি চেষ্টা করবো নেক্সট ক্লাসে একটু দেখিয়ে দেওয়ার জন্য। তো আপাতত তোমরা যেভাবে আপাতত এমনি দেখো যে আমরা যেভাবে বলি, যখন তুমি প্রেজেন্ট করবে কেস তখন এভাবেই বলতে হবে যে উইথ ডিউ কনসেন্ট অ্যান্ড মেনটেনিং অ্যাডিকুয়েট প্রাইভেসি আই এক্সামিন হার অন 1st of November অ্যান্ড দেন হ্যাঁ শি ইজ কোঅপারেটিভ বাট শি ইজ অ্যাংশিয়াস, হার বডি বিল্ড অ্যান্ড নিউট্রিশন ইজ অ্যাভারেজ, হার ওয়েট ইজ 66 kg। এখন এই যে অ্যানিমিয়া যে কথাটা আমি বলছি, এখন অ্যানিমিয়া তুমি যেটা পাবে তুমি সেটা বলবে অ্যাকর্ডিং টু হার হিমোগ্লোবিন লেভেল, যেটা আমি শুনেছি, যেমন যে সে যেটা বলেছে যে হ্যাঁ আউট পেশেন্ট ডিপার্টমেন্ট থেকে যে 7 g/dL, তাহলে কি হচ্ছে যে সেই অনুযায়ী কিন্তু সে ইজ মডারেটলি অ্যানিমিক। কিন্তু এখন আমরা এই লোয়ার প্যাথোডার কনজাংটিভাতে কি পাচ্ছে, এবং অলরেডি শি হ্যাজ ট্রান্সফিউজ ওয়ান ব্যাগ অফ প্যাট্রেট সেল, তাই না, এক ব্যাগ রক্ত কিন্তু সে পেয়েছে। এক ব্যাগ রক্ত পাওয়ার পরে এখন হয়তো বা তার সে কি কি স্টেটে গেছে, এখন তুমি এখানে যেটা পাবা তোমার ক্লিনিক্যাল আই যেটা বলবে, হ্যাঁ তুমি তুমি সেভাবে অ্যানিমিয়া কি টাইপের অ্যানিমিয়া পেয়েছো সেটা তুমি বলবে। এবং আমরা এবং ইন দ্য মিনটাইম এইখানে এই অ্যানিমিয়ার সাথে তুমি তখন তোমাকে ক্রস কোশ্চেন করা হবে যে আমরা কোথায় কোথায় অ্যানিমিয়া দেখি। মেডিসিনে তোমার যেভাবে যেভাবে অ্যানিমিয়া দেখো ঠিক এখানেও কিন্তু ঠিক সেভাবেই তোমাকে অ্যানিমিয়াটা দেখাতে হবে। এটা আমি পরের ক্লাসে দেখিয়ে দিব যে আমরা সাধারণত কি দেখি, যে লোয়ার পালপেবার কনজাংটিভাতে দেখি, ডরসাম অফ দ্য টাং এ দেখি, নেইল বেডে দেখি, এই জিনিসগুলো তোমাকে বলে নিতে হবে যে আমরা এখানে দেখিনি। তারপর হচ্ছে পাম অফ দ্য হ্যান্ডস এগুলোতে দেখে নিবো এবং আমার সাথে কম্পেয়ার করবো পেশেন্টের যে সে কতটুকু অ্যানিমিক এটা বোঝার জন্য। আচ্ছা, এটা গেল অ্যানিমিয়ার ব্যাপারটা গেল। আচ্ছা, এখন আসো জন্ডিস। জন্ডিস এটা সাধারণত অ্যাবসেন্ট থাকবে, কিন্তু অন্য যদি হেমোলাইটিক অ্যানিমিয়া থাকে তাহলে কিন্তু তোমার পেশেন্ট মে বি ইকটেরিক, এটাও একটু মাথায় রাখতে হবে। আচ্ছা, আর একটা জিনিস দেখো যে এরপর কি আমরা যে সাধারণত কি জেনারেল এক্সামিনেশন কি বলে মাথা থেকে পা পর্যন্ত দেখে যাবো, তাই তো? তো গেল চোখে দেখলাম, কিরোটা টাঙে দেখলাম, এখন ওরাল ক্যাভিটিতে আর কি কি জিনিস আমার অ্যানিমিয়ার সাথে রিলেট করে, হ্যাঁ যেটা আমি দেখবো যে ওরাল ক্যাভিটি দেখলে কিন্তু আমি বুঝে যাবো যে ডিগ্রি অফ মালনিউট্রিশনটা কেমন, এভিডেন্স অফ এনি এভিডেন্স অফ মালনিউট্রিশন আছে কিনা। যেমন এই যে আমরা অ্যাঙ্গুলার স্টোমাটাইটিস দেখি, তারপরে তোমার গ্লসাইটিস, হ্যাঁ টাংটা দেখবো যে এখানে কোনো গ্লসাইটিস আছে কিনা, মানে এগুলো হচ্ছে তুমি দেখবে যে এগুলো পজিটিভ অ্যানিস আছে কিনা, ঠিক আছে, তার কোনো টুথ ইনফেকশন থাকতে পারে, হ্যাঁ
এবং এই ইনফেকশন থাকলে কিন্তু পরবর্তীতে তার এই পিওপিএম পিরিয়ডে লেবার ডিউরিং লেবার পিওপিএম এগুলোতে কিন্তু এফেকশন হবে। তারপর হচ্ছে তোমার টনসিলাইটিস আছে কিনা, এগুলো একটু জাস্ট তোমার মাথায় রেখে রেখে দেখে নিতে হবে যে এগুলো আছে কিনা। আচ্ছা, এরপরে কি আমি নেক দেখবো, যে নেকের নর্মালি যেভাবে যে যা দেখে যে নেক ভেন্স গুলো দেখবো, থাইরয়েড গ্ল্যান্ডটা দেখবো, পেশেন্টকে ঢোক ঢোক গিলতে বলবো, যে আপনি ঢোকটা গিলেন তখন আমি দেখবো যে তার থাইরয়েড গ্ল্যান্ডে সোয়েলিং আছে কিনা। এবং নর্মালি কিন্তু পেশেন্ট একটু মাথায় রাখতে হবে যে সব থাইরয়েড এনলার্জমেন্ট মানেই কিন্তু গয়টার না, তাই না? 50% অফ কেসে, 50% কেসে প্রেগনেন্সিতে নর্মালি একটু থাইরয়েড গ্ল্যান্ড কিন্তু এনলার্জ থাকে, পরে তো সেটা আমরা টিএসএইচ লেভেল দেখে ওটাকে আমরা এক্সক্লুড করে নেব। আচ্ছা, এটা গেল যে নর্মালি কিন্তু তোমার 50% খেতে থাইরয়েড গ্ল্যান্ড একটু এনলার্জ থাকতে পারে। আচ্ছা, আর কি দেখে নেবো? লিম্ফ গ্ল্যান্ড গুলো দেখে নেবো। আচ্ছা, হোয়াট অ্যাবাউট নেলস? আচ্ছা, নেলস এর যেটা বললাম আগে যে আমি নেল বেডস টা কিন্তু দেখবো, যে হ্যাঁ নেল বেডস এর অ্যানিমিয়া দেখার জন্য সেটা একটা। আর একটা যেটা যেটা আমরা মেডিসিনে পড়েছি তাই না, যে কয়েলোনাইকিয়া থাকতে পারে, তো সেটা আমার মাথায় রাখতে হবে যে কয়েলোনাইকিয়া আছে কিনা, ক্রনিক ইনফেকশন যদি ক্রনিক কেসে এরকম থাকতে পারে। আচ্ছা, এখন আসো যে ইডেমা, ইট ইজ অ্যানাদার ইম্পর্টেন্ট থিং ইজ ইডেমা। আচ্ছা, ইডেমাটা কি? ইডেমা ইট মে বি ফিজিওলজিক্যাল ইডেমা, ইট মে বি প্যাথোলজিক্যাল ইডেমা। ফিজিওলজিক্যাল ইডেমা মানে কি, যে নর্মালি প্রেগনেন্সি পিরিয়ডে কিন্তু ইডেমা থাকবে এবং ইট ইজ মাইল্ড। এটা ইডেমাটা খুব বেশি হবে না, মাইল্ড ইডেমা হবে এবং ইট গোজ অন রেস্ট। হ্যাঁ, রেস্ট নেওয়ার পরে কিন্তু ইডেমাটা চলে যাবে এবং ইট ইজ মোর অন ইউনিল্যাটারাল হয়, মানে রাইট সাইডে বেশি হয় ডি টু দ্য প্রেশার গ্যাপ, ডি টু প্রেশার অফ গ্র্যাভিটি টু রেস্ট অন দ্য ইনফিরিয়ার ভেনা কাভার। যে ইনফিরিয়ার ভেনা কাভার উপর যখন গ্র্যাভিটি টু রেস্ট প্রেশার দেয়, ফলে ভেনাস রিটার্নটা ঠিক মতন হয় না, যার জন্য ওখানে লোয়ার এক্সট্রিমিটিতে ইডেমা হয়। এবং এটা মোর মোর হচ্ছে তোমার রাইট সাইডে, রাইট লেগেই দেন দ্য লেফট বেশি বোঝা যায়। এটা হচ্ছে, দিজ আর দ্য ক্রাইটেরিয়া আমি যেগুলো বললাম এগুলো হচ্ছে ফিজিওলজিক্যাল ইডেমার ক্রাইটেরিয়া। আচ্ছা, কিন্তু অ্যানিমিক পেশেন্টেরও কিন্তু অ্যানিমিয়া তো তার মানে প্যাথোলজি হয়ে যাচ্ছে, এখানে ইডেমাটা কেন হয়? এখানে ইডেমাটা যদি থাকে তাহলে কিন্তু এখানে যেমন ওনার বোথ লেগস এ ইডেমাটা ছিল, এখন কি কারণে হতে পারে ইডেমা? ডিউ টু হাইপোপ্রোটিনেমিয়া, যেটা আমি প্রথমে যে বলেছি যে নিউট্রিশনাল ডেফিসিয়েন্সি, কিন্তু প্রোটিন ডেফিসিয়েন্সি থাকলেও কিন্তু যে হাইপোপ্রোটিনেমিয়া, যদি প্রোটিন ডেফিসিয়েন্সি থাকে তার জন্য কিন্তু ইডেমাটা হচ্ছে। আচ্ছা, আর কি কারণে ইডেমা হতে পারে, যেটা আমরা তখন এখনো এক্সক্লুড করি নাই, যে মেবি যদি যেহেতু অ্যানিমিয়া একটা মেডিকেল ডিসঅর্ডার, হ্যাঁ, এবং এর সাথে কিন্তু অন্যান্য মেডিকেল ডিসঅর্ডার, যেমন আমরা যে এক্সক্লুড করে নিয়েছি তার ডায়াবেটিস আছে কিনা, তার হাইপারটেনশন আছে কিনা, হ্যাঁ, যেমন এই যে অ্যাসোসিয়েটেড প্রি এক্লামসিয়া, এটার জন্য এটাকে আইডেন্টিফাই করার জন্য কিন্তু অনেক সময় যে আমরা জানি যে প্রি এক্লামসিয়া থাকলে কি হয়, ইডেমা থাকে যদিও, এবং তখন সেটা কিন্তু তোমার জেনারেলাইজড ইডেমা থাকে। হ্যাঁ, অ্যানাসারকা যেটা আমরা বলি, যে ওটা ওটা হচ্ছে প্যাথোলজিক্যাল ইডেমা, যেমন তোমার রেনাল কোন যদি ডিসঅর্ডার থাকে, কার্ডিয়াক যদি ডিসঅর্ডার থাকে, লিভার ডিজিজ যদি থাকে, তখন আমরা যেটা বলছি যে জেনারেলাইজড ইডেমা হয়, যেটাকে আমরা অ্যানাসারকা বলি। তো এই ধরনের, তো তো এখানে হচ্ছে যে ওরকম তো কিছু থাকবে, এখানে ডিপেন্ডেন্ট ইডেমা থাকবে, এবং যদি থাকে তাহলে কেন এই জিনিস ইডেমাটা হচ্ছে সেটা তোমাকে ডিফারেনশিয়েট করতে হবে, ইজ ইট ফিজিওলজিক্যাল ইডেমা অর ইট ইজ প্যাথোলজিক্যাল ইডেমা, এটা একটু মাথায় রাখতে হবে। আচ্ছা, আর তারপরে তো যেটা বলেছিলাম যে পালস 90 বিটস পার মিনিট, ইট ইজ ইট ইজ একটু হাই আছে, ট্যাকিকার্ডিয়ার মতন আছে, কারণ তার পালপিটেশন ছিল, সে আমাদেরকে বলেছে। আচ্ছা, প্রেশার কিন্তু দেখো ইট ইজ নট অ্যাসোসিয়েটেড উইথ, তার মানে প্রিএক্লাম্পসিয়া ওরকম দিকে যাচ্ছে না, ঠিক আছে। তারপরে আমরা ব্লাড প্রেশার দেখলাম, টেম্পারেচার দেখলাম, রেসপিরেটরি রেটটা দেখলাম, এবং আচ্ছা এখন আসো যে আমি অবশ্যই হার্ট লাংস কিন্তু অস্কালটেট করবো, বাই। এখন এখানে দেখ কি পেয়েছি, যে এই পেশেন্টের ক্ষেত্রে হার্ট হার্ট অ্যান্ড চেস্ট কোনো এখনো অ্যাবনর্মালিটি কিন্তু এখানে আমি পাইনি, বাট এখানে কিন্তু পেতে পারতাম। এটা মাথায় রাখতে হবে যে এখানে সফট সিস্টোলিক যদি আরেকটু অ্যাগ্রাভেট হতো অ্যানিমিয়াটা, তাহলে কিন্তু সফট সিস্টোলিক মারমার কিন্তু তোমরা পেতে পারতা, আর চেস্টেও সাধারণত ক্রেপিটেশন কিন্তু থাকতে পারে, মানে এগুলো হচ্ছে যে অ্যানিমিয়া থাকলে, যদি সিভিয়ার অ্যানিমিয়া হয় তখন কিন্তু এই ধরনের ফাইন্ডিংস গুলো আসতে পারে, এবং কার্ডিয়াক এনলার্জমেন্টও থাকতে পারে, ট্যাকিকার্ডিয়ারও বেশি থাকতে পারে। তো এই আর কি, যে মারমার পেতে পারি ইন দ্য মাইট্রাল এরিয়া, আমি ক্যাপিটেশন পেতে পারি ইন দ্য বেস অফ দ্য লাংস, এবং কার্ডিয়াক এনলার্জমেন্ট থাকতে পারে। আচ্ছা, এই গেল। আচ্ছা, এরকম একটু খেয়াল করতে হবে। আচ্ছা, আর ব্রেস্ট এক্সামিন করতে হবে, এটা তো পার্ট অফ এক্সামিনেশন, শোজ দ্য নর্মাল সাইন্স অফ প্রেগনেন্সি চেঞ্জেস। আচ্ছা, এখন আসো আমার জেনারেল এক্সামিনেশন শেষ,
general examination এর পরে আমি কি আসবো পার অ্যাবডোমিনাল এক্সামিনেশন পার অ্যাবডোমিনাল এক্সামিনেশনে যেটা আমরা কি দেখি যে ইনস্পেকশন পালপেশন এন্ড অস্কালটেশন মেইনলি হচ্ছে আমাদের অবস্টেটিক এক্সামিনেশনে এটাই তো ইনস্পেকশন আমরা কি বলি যে অ্যাবডোমেন ইজ সিমেট্রিক্যালি এনলার্জ অ্যাম্বলিকাস সেন্ট্রালি প্রেস প্লাস স্ট্রাইয়া ভিডিনাম আছে লিনিয়ার নিয়াগ্রা প্রেজেন্ট ওকে আচ্ছা এখানে আরেকটা কি জিনিস দেখ দেয়ার ইজ এ স্কার মার্ক ইন দ্য সুপ্রাপিবিক রিজন অফ প্রিভিয়াস সিজারিয়ান সেকশন তার মানে এখানে যেহেতু তার একটা স্কার মার্ক আছে তাই না একটা প্রিভিয়াস সিজারিয়ান সেকশন হয়েছে তাহলে এই জিনিসটা তোমাদেরকে কিন্তু মেনশন করতে হবে দেখে নিতে হবে যে স্কার মার্কটা আছে এবং আর কি কি কারণে স্কার মার্ক থাকতে পারে তার একটা কোনো সার্জিক্যাল যদি হিস্ট্রি থাকে অ্যাপেন্ডিসাইটিস যদি কোনো হিস্ট্রি থাকে তাহলে ওরকম একটা অ্যাপেন্ডিসেক্টমির থাকলে ওরকম ওখানে একটা স্কার মার্ক থাকতে পারে এই ধরনের অনেক সময় দেখবা যে ফাঙ্গাল ইনফেকশন থাকে হ্যাঁ ইচিং এর যে স্ক্র্যাচিং এর যে দাগগুলো থেকে থাকে এই ধরনের ফাঙ্গাল ইনফেকশন থাকলেও কিন্তু বোঝা যায় ওখানেও স্কার মার্কের মতন ইয়ে থাকে তো ওই স্কিনে লেশন থাকে এই জিনিসগুলো মানে যে তোমার পেশেন্টের ক্ষেত্রে তুমি যেটা পাবা তুমি সেটা আইডেন্টিফাই করতে হবে এবং মেনশন করতে হবে ওকে আচ্ছা গেল ইনস্পেকশন গেল আচ্ছা এখন আসো পালপেশনে পালপেশনে দেখো যে যেটা আমরা কিভাবে দেখি যে আমাদের হ্যান্ড লেফট হ্যান্ডের আলনার বর্ডার দিয়ে from the pubic symphysis to up to the fundus of the uterus amra ki boli okhane ekta ki amra with a measuring tape which is measured in centimeter amra measuring tape er mane lower point ta hote pubic symphysis e rakhbo ebong tarpor tene niye jabo uterus er fundus e diye dekhbo je কত টুকু আমরা মেজারমেন্ট পাই যেটা আমি আগের ক্লাসেও কিন্তু বলেছিলাম যে আমি মেজারিং টেপটা উল্টে নেব অর্থাৎ সেন্টিমিটারের যে দাগটা ঘর কাটাটা সেটা কিন্তু আমার নিচে থাকবে মানে পেশেন্টের সাইডে থাকবে আমি যাতে দেখতে না পাই তারপর আমি উল্কে দেখব যে কত সেন্টিমিটার আচ্ছা এখানে আমি ফিশিয়াল ফাইনাল হাইটে কত পেয়েছি দেখো তার প্রেগনেন্সি উইক্স ছিল গেস্টেশনাল উইক্স ছিল 38 উইক্স আর এখানে আমি পেয়েছি 36 সেন্টিমিটার তার মানে কি ইট করেসপন্ডস আমরা প্লাস মাইনাস 2 কিন্তু এটা কি প্লাস মাইনাস 2 এই ভ্যারিয়েশনটা এটা হচ্ছে অ্যাকসেপ্টেবল এটা অ্যাকসেপ্ট করে নেওয়া হয়েছে প্লাস মাইনাস 2 ভ্যারিয়েশন তার মানে এটা নরমাল এবং 36 সেমিমিটার আমরা কখন বলি যখন এটা ডিফিস্টার্নাম এর বরাবর যখন আমরা পেয়ে যাব তখন হচ্ছে এটা 36 সেমিমিটার এবং এই পেশেন্টের ক্ষেত্রে এরকমই পাওয়া গেছে ডিফিস্টার্নাম পর্যন্ত পাওয়া গেছে আচ্ছা এখন দেখো যে তার মানে তো শি ইজ অ্যানিমিক বাট আমরা যে অ্যানিমিয়া যে কমপ্লিকেশন যে বললাম না যে কোন কমপ্লিকেশন হতে পারে তার মানে ফিটাসের উপরে কি তার কোনো এফেক্ট হয়নি তার মানে কি যে ফিটাসে সাধারণত আমরা কি বলি যে বাচ্চা আইইউজিআর হবে গ্রোথ রিটার্ডেশন হবে তাই তো বাচ্চা ঠিক মতন নিউট্রিশন পাচ্ছে না তো ঠিক মতন তাহলে কি কিন্তু এখানে একটা ব্যাপার যে তার ইফেক্ট হবে আসলে পরে আফটারওয়ার্ডস যদি সে কারেকশনটা যদি না হয় এখানে দেখো যে মোস্ট প্রবাবলি মা কি করে মা তার যে মানে এই যে ব্লাডটা আয়রন যেটা আয়রন যে মা মা শরীর থেকে যে বাচ্চা শরীরে যে আয়রন যেটা আছে এই ট্রান্সফারিং যে ক্যাপাসিটিটা এটা কিন্তু হ্যাম্পার হয় না বাচ্চা কিন্তু ফিটাস কিন্তু মার থেকে ওর প্রয়োজন মতন যতটুকু দরকার তার নর্মালের জন্য যতটুকু দরকার সে কিন্তু সে পুরাটুকুই মায়ের কাছ থেকে টেনে নিচ্ছে অর্থাৎ এই ট্রান্সফারিংটা কিন্তু নর্মালি হচ্ছে যদিও মা এবং এই এভাবে ট্রান্সফারিংটা ওকে নর্মাল দিতে গিয়ে গিয়ে তার নিডটা ফুলফিল করতে গিয়ে মা কিন্তু এদিক দিয়ে অ্যানিমিক হয়ে যাচ্ছে সে নিজে নিজে ডেফিশিয়েন্ট থেকে থেকে কি করছে যে বাচ্চাকে কিন্তু পুরো আয়রনটা যাতে তার কোনো প্রবলেম না হয় দিয়ে দিচ্ছে অর্থাৎ এখানে দেখো তার মানে কি যে মোটামুটি বাচ্চা ইজ অ্যাভারেজ সাইজ অ্যান্ড ওয়েট তাই তো যে তার যেহেতু করেসপন্ডস করছে এবং তার মানে বাচ্চাটা ঠিক আছে বাচ্চাটার এখানে কোনো অসুবিধা নাই আচ্ছা এরপরে আমরা কি দেখবো যে ফান্ডাল গ্রিপ যেটা আমি এটা পরবর্তীতে আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিব যে কিভাবে আমরা ফান্ডাল গ্রিপস আমরা কি দেখি ফান্ডাল গ্রিপস মানে হচ্ছে ইউটারাস এন্ড ফান্ডাল ফান্ডাসে কি কি থাকে সাধারণত যেহেতু 38 উইকস হয়ে গেছে তার মানে কি ফান্ডাসে আমরা ব্রিজটা পাবো অর্থাৎ বাটকটা পাবো বাটকটা পাবো এটা কেমন হয় সফট ইরেগুলার একটা পার্ট পাবো ব্রড একটা পার্ট পাবো এটা ফান্ডাল গ্রিপস ল্যাটারাল গ্রিপসে আমরা দেখবো যে বাচ্চার এক সাইড ব্যাক থাকবে এবং আর এক সাইডে হচ্ছে লিম্বস আসবে এগুলো আমি তোমাদেরকে পরবর্তী ক্লাসে দেখিয়ে দিব আচ্ছা আরেকটা হচ্ছে পেলভিক গ্রিপ দুটো পেলভিক গ্রিপ আমরা জানি ফার্স্ট পেলভিক গ্রিপ এবং সেকেন্ড পেলভিক গ্রিপ ফার্স্ট পেলভিক গ্রিপে আমরা দেখব যে এখানে এখানে বাচ্চার কোন পোর্শনটা আছে ইজ ইট ক্যাফালিক সাধারণত ক্যাফালিক কি থাকে যে একটা হার্ড গ্লোবুলার পোর্শন পাবো যেটাকে আমরা বলবো যে হ্যাঁ ইট ইজ দ্য ভার্টিক্স অফ দ্য বেবি
এটা আর হচ্ছে দেন আর সেকেন্ড পেলভিক গ্রিপে আমরা দেখবো যে ইজ ইট এঙ্গেজড অর নট, এঙ্গেজমেন্ট হয়েছে কি হয়নি সেটা দেখবো। আচ্ছা আর আরেকটা কি দেখি আমরা, যে এরকম এই পালপেশন করতে গিয়ে আমরা বুঝে নিব যে লাইকার সিমস টু বি অ্যাডিকুয়েট অর নট, এটা একটা। আচ্ছা এখন আসো, এটা গেল, এরপরে কি পালপেশনের পরে অস্কালটেশন, অস্কালটেট হচ্ছে 144 বিটস পার মিনিট, এটা ঠিক আছে এবং এতে ইট ইজ। আচ্ছা এরপর আসো যে পার ভাজাইনাল এক্সামিনেশন, যেটা এটা তো আমরা তোমরা তো করো না, পার ভাজাইনাল এক্সামিনেশন ইজ নট ডান। আচ্ছা তাহলে কি হলো যে মোটামুটি আমার হিস্ট্রি তাহলে প্রায় শেষ, যে ফ্রম সো ফ্রম মেটিকুলাস হিস্ট্রি টেকিং এন্ড ক্লিনিক্যাল এক্সামিনেশন মাই প্রভিশনাল ডায়াগনোসিস ইজ ইট ইজ এ কেস অফ থার্ড গ্র্যাভিটা 38 উইকস অফ প্রেগনেন্সি উইথ মডারেট অ্যানেমিয়া প্রবাবলি ডিউ টু আয়রন ডেফিসিয়েন্সি। ঠিক আছে তাহলে এখন তোমাদের এই যে ডায়াগনোসিসটা বলার পরে তখন তোমাদেরকে এই যে ক্রস কোশ্চেন এখন আসবে, কেন তুমি বলছো যে আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়া। তো এই যে এই আমার হিস্ট্রিতে কিন্তু আমি তোমাদেরকে জিনিসগুলো কিন্তু বলে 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 আসলাম যে এই কারণে যে আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়া থাকলে এটা হতো, কিংবা থ্যালাসেমিয়া থাকলে এটা হবে। হ্যাঁ কেন তোমার ইন ফেভার অফ ডায়াগনোসিস কি কি পয়েন্ট আছে, তুমি তখন এই হিস্ট্রি থেকে নিয়ে নিয়ে যে একেবারে যে তার প্রথম থেকে হিস্ট্রি থেকে যে না সে ঠিক মতন খায়নি, হ্যাঁ তো তার ফুড ইনটেকের ব্যাপারটা বলতে হবে, ইনডাইজেশনের ডাইজেশনের লস অফ অ্যাপিটাইটের কথাটা বলতে হবে, তারপর হচ্ছে তার যে ব্লিডিং পাইলস এর হিস্ট্রি আছে, তারপরে তার আর কি কি সে হিস্ট্রি দিল, এই সব হিস্ট্রি গুলো হচ্ছে কিন্তু ফেভারে যাবে তার ইয়েতে, যে তার যে উইকনেস আছে পালপিটেশনের প্রবলেম বলেছে এই এই জিনিসগুলো হচ্ছে তার ফেভারে যায়। তারপরে যে সে রেগুলার অ্যান্টিনাটাল চেক আপে ছিল না, তারপরে ধরো সে সি ডিডন্ট টেক এনি যে সাপ্লিমেন্টারি আয়রন এন্ড ক্যালসিয়াম সাপ্লিমেন্ট যেগুলো নেয় সেগুলো সে ঠিক মতন নেয়নি, তারপরে হচ্ছে আর কি ছিল, এবং সে নিজেই বললো যে তার যে তার ডক্টর তাকে বলেছে হিমোগ্লোবিন লেভেল লো এবং সেই জন্যই সে এখানে ব্লাড ট্রান্সফিউশনের জন্যই ভর্তি হয়েছে, এই যে জিনিসগুলো এগুলো হচ্ছে তার সবকিছুই তার কিন্তু ইন ফেভার অফ তার ডায়াগনোসিস এ যায় অ্যানিমিয়া। এবং এই যেহেতু এবং এই আমাদের এই সাবকন্টিনেন্টে আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিটাই বেশি প্রমিনেন্ট, সেই জন্য এটা হতে পারে যে তার সব দিক থেকে আছে, তার একটা ডিক্রিজ ইনটেক আছে, ডিক্রিজ অ্যাবজর্পশন আছে, এবং ইনক্রিজ যে হেমোরেজিক যে মানে লস, ইনক্রিজ লস অফ আয়রন, সেই সব এই তিনটা কারণে কিন্তু তার আয়রন ডেফিসিয়েন্সির জন্য যথেষ্ট, এবং এই প্রত্যেকটার জন্য কিছু কিছু কজ তার মধ্যে আছে। এই আর হচ্ছে যে যেটা তুমি বলতে পারো যে হ্যাঁ না যেহেতু তার আমাকে তার ফিচার দেখে তার মুখটাকে মনে হয়নি যে সে থ্যালাসেমিক এটা হতে পারে, এবং তার ফ্যামিলি হিস্ট্রি তো এরকম কিছু নাই সেই জন্য সেটা না। আচ্ছা এভাবে গেল তোমার হিস্ট্রি থেকে, যে হিস্ট্রি থেকে তুমি ডায়াগনোসিস এ আসলে। আচ্ছা আর হচ্ছে যে এবং তুমি জেনারেল এক্সামিনেশনে কিন্তু এই যেটা বললাম যে গ্লসাইটিস, অ্যাঙ্গুলার স্ট্রোমাটাইটিস এই ধরনের যে জিনিসগুলো এগুলো তো আমরা বুঝতেই পারি, আর প্লাস হচ্ছে যে অ্যানিমিয়া যে আমরা যেখানে যেখানে অ্যানিমিয়া গুলো দেখি সেগুলো তো আছেই। এই আচ্ছা এভাবে তোমরা নিজের পয়েন্টটাকে এস্টাবলিশ করবে। আচ্ছা এখন আসো যে এটা যেটা যেটা তারপরে তাহলে তোমার ডিফারেনশিয়াল ডায়াগনোসিস কি হতে পারে, ডিফারেনশিয়াল ডায়াগনোসিস যেটা বললাম যে তুমি থ্যালাসেমিয়ার কজ আনতে পারো এবং অ্যানিমিয়া ডিউ টু ইনফেকশন, ইনফেকশনেরও কজ আনতে পারো। ঠিক আছে তো এখন তাহলে আমরা তোমরা কিভাবে সাধারণত ডিফারেনশিয়াল ডায়াগনোসিস তো মোটামুটি আমরা বললাম যে হিস্ট্রি থেকে, আমার আমার হাতে তো হিস্ট্রি ছাড়া আসলে তোমাদের হাতে তো হিস্ট্রি ছাড়া আর কিছু থাকবে না, কারণ তোমাদেরকে তো আর ইনভেস্টিগেশন দেওয়া হবে না, তো তোমরা তখন কিভাবে বলবে যে এরপরে আমরা কি করব যে আমি এখন ইনভেস্টিগেশন করব। হ্যাঁ যে আমার ডায়াগনোসিসটাকে এস্টাবলিশ করার জন্য আমাকে আই নিড টু ডু ইনভেস্টিগেশন। আচ্ছা এখন ইনভেস্টিগেশন আমরা কি কি ইনভেস্টিগেশন করি, এখন ইনভেস্টিগেশন থেকেও কিন্তু আমি সেগ্রিগেট করে ফেলতে পারবো যে কোনটা কোন টাইপের অ্যানিমিয়া, ঠিক আছে, এবং আমার পেশেন্টকে আমি কি পাচ্ছি। দেখো প্রথমে তো অবশ্যই ব্লাড গ্রুপিং এবং ক্রস ম্যাচ, ব্লাড গ্রুপিং এবং আরএইচ ট্যাপিং থাকবে, এবং সাথে এর কিন্তু ক্রস ম্যাচিংও অলরেডি করা হয়ে গেছে যেহেতু সে ব্লাড ট্রান্সফিউশন পেয়ে গেছে, তো তুমি বলবে যে হ্যাঁ ব্লাড গ্রুপিং এবং ট্যাপিং এবং ক্রস ম্যাচিং এগুলো আমরা তো করবোই, করেছিও,
আচ্ছা, আর হচ্ছে যে সিবিসি, সিবিসি যেটা হচ্ছে কমপ্লিট ব্লাড কাউন্ট, তোমরা কিন্তু যখন পরীক্ষার বলবে এক্সামিনেশনে, তখন কিন্তু এরকম সিবিসি, পিবিএফ এগুলো কথাগুলো বলবে না, তোমরা বলতে চেষ্টা করবে যে ফুল অ্যাব্রিভিয়েশন ফর্মে বলতে চেষ্টা করবে যে কমপ্লিট ব্লাড কাউন্ট, ঠিক আছে, হিমোগ্লোবিন, আরবিসি, আরবিসি রেড রেড ব্লাড সেল, হ্যাঁ, এই ধর এইভাবে ভেঙে ভেঙে জিনিসগুলো বলবে। আচ্ছা এখন আসো যে এই যে কমপ্লিট ব্লাড কাউন্টে, কমপ্লিট ব্লাড কাউন্টে কিন্তু আরো অনেক কিছু থাকে, ঠিক আছে। কমপ্লিট ব্লাড কাউন্টের মধ্যে কি কি থাকবে, যে হিমোগ্লোবিন তো থাকবেই, সাথে হচ্ছে তোমার যে টোটাল সেল ডাব্লিউবিসি থাকবে, আরবিসি থাকবে, প্লেটলেট কাউন্ট থাকবে, এগুলো কিন্তু আছে। তো এখানে যেটা আমাদের জন্য বেশি ইম্পর্টেন্ট, যে অ্যানিমিয়া ডায়াগনোসিস এর জন্য যে রেড সেল ইন্ডিসেস লাগবে এবং আয়রন প্রোফাইল লাগে। তো এখানে ওই সিবিসির মধ্যে তোমার কমপ্লিট ব্লাড কাউন্ট থেকে তুমি হিমোগ্লোবিনটা দেখতে পারবে, রেড সেল কাউন্টটা কিরকম আছে, আরবিসি কত কাউন্ট, হ্যাঁ সেটা বুঝতে পারবে। তারপর প্যাক সেল ভলিউম, যেটা হচ্ছে হেমাটোক্রিট, যেটা আমি বলেছি যে হেমাটোক্রিটটা কিন্তু অ্যাটলিস্ট 32% থাকবে, এর নিচে নেমে গেলেই হচ্ছে অ্যানিমিয়া এটা। আর যে এমসিভি, এমসিভি মানে হচ্ছে মেইন কর্পাসকুলার ভলিউম, এটা দেখতে হবে, মেইন কর্পাসকুলার হিমোগ্লোবিন দেখতে হবে, মেইন কর্পাসকুলার হিমোগ্লোবিন কনসেন্ট্রেশন, ঠিক আছে। এই যে এই জিনিসগুলো, এগুলোকে আমরা বলি হচ্ছে রেড সেল ইন্ডিসেস, এগুলো কিন্তু ম্যান্ডেটরি, আমার এই পেশেন্টের জন্য এগুলো করাটা অবশ্যই ম্যান্ডেটরি। আচ্ছা এখন আমার আমার ফেভারে আমার ডায়াগনাল, তুমি কিভাবে বলবে যে তাহলে তোমার ফেভারে কি কি পাবে, যে আমি আমার ফেভারে এই সবগুলো গুলো কি পাবো, যে লো পাবো, ঠিক আছে, যা যা নর্মাল যা ভ্যালু, এর থেকে আমি তুমি তোমরা কিন্তু ভ্যালু গুলো জেনে নিবে, এবং এর থেকে এই ভ্যালু গুলো থেকে নিচে যখন থাকবে তখনই হচ্ছে সেটা আমার আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়া। আচ্ছা, আর এই যে সেরাম আয়রন, সেরাম ফেরিটিন, টিআইবিসি, এগুলো হচ্ছে কি, এগুলো হচ্ছে আয়রন প্রোফাইল, এবং আমরা আয়রন প্রোফাইল করব। আয়রন প্রোফাইলে কি হবে, যে আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়াতে আয়রন আয়রন কম পাবো, সেরাম ফেরিটিনও কম থাকবে, কিন্তু এই টোটাল আয়রন বাইন্ডিং ক্যাপাসিটি, এটা কি হচ্ছে, টোটাল আয়রন বাইন্ডিং ক্যাপাসিটি এটা বেশি থাকবে। তাহলে এগুলো আমি কি বললাম, সবগুলোই কিন্তু বললাম যে আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়াতে কি পাবো সেটা। আচ্ছা তাহলে যদি এখন দেখি যে থ্যালাসেমিয়াতে তাহলে কি পাবো, যদি যদি পেশেন্টে যদি থ্যালাসেমিক হয় তাহলে কি হবে, যে থ্যালাসেমিয়াতেও কিন্তু এগুলো, সেও তো অ্যানিমিক তাই না, তাহলে তারও কিন্তু এগুলো সবগুলোই কিন্তু কম থাকবে, এক্সেপ্ট এই যে এমসিএইচসি, এটা কিন্তু আয়রন ডেফিসিয়েন্সিতে লো থাকে বা থ্যালাসেমিয়াতে নর্মাল থাকে, এবং এটা হচ্ছে একটা মেইন একটা ডিফারেন্সিয়েটিং পয়েন্ট, যেটা দেখে আমরা বুঝতে পারি যে হ্যাঁ আয়রন ডেফিসিয়েন্সি না থ্যালাসেমিয়া, আচ্ছা যে থ্যালাসেমিয়ার দিকে যাচ্ছে এরকম, ঠিক আছে। এবং থ্যালাসেমিয়াতে তোমার আয়রন ফেরিটিন এগুলো কিন্তু মোর অর লেস এগুলো হচ্ছে একটা নর্মাল রেঞ্জ মেনটেন করে, যেটা আয়রন ডেফিসিয়েন্সিতে করে না। আচ্ছা এখন আসো আর একটা ইম্পর্টেন্ট জিনিস, এটা হচ্ছে পেরিফেরাল ব্লাড টেস্ট। পেরিফেরাল ব্লাড টেস্ট অবশ্যই করতে হবে, ইট ইজ ম্যান্ডেটরি, ইট ইজ নট সাবস্টিটিউট অফ এই তোমার কমপ্লিট ব্লাড কাউন্ট কিংবা রেড সেল ইন্ডিসেস, এটা রেড সেল ইন্ডিসেস কিন্তু সাবস্টিটিউট না, রেড সেল ইন্ডিসেস ও করতে হবে এবং সাথে আমার পেরিফেরাল ব্লাড টেস্ট ও করতে হবে। কেন এই পেরিফেরাল ব্লাড টেস্ট দেখে আমরা কি দেখতে পাবো, এটা আমার চেয়ে তোমরা ভালো জানবা, কেন এখানে আমরা কি দেখি, যে আমরা এখানে টাইপ অফ অ্যানিমিয়াটা দেখি, মানে এটা কি নর্মোসাইটিক নর্মোক্রোমিক না মাইক্রোসাইটিক মাইক্রো হাইপোক্রোমিক, এই যে এই এই যে টাইপ, যেটা এই ধরনের ভেরিফিকেশনটা করতে, আইডেন্টিফাই করতে আমরা আমাদের পেরিফেরাল ব্লাড ফ্লেমটা দরকার। আচ্ছা এখন তুমি দেখো, যদি পেরিফেরাল ব্লাড ফ্লেম বলতে গিয়ে আমার একটা কথা মনে পড়ে গেল, যেটা তোমাদেরকে বলিনি, যে প্রেগনেন্সি পিরিয়ডে কিন্তু ফিজিওলজিক্যাল অ্যানিমিয়াও কিন্তু হচ্ছে, ঠিক আছে। কেন ফিজিওলজিক্যাল অ্যানিমিয়া হচ্ছে, এটা তোমরা সবাই জানো যে ইন ডিসপ্রপোর্শনেট গ্রোথ অফ প্লাজমা ভলিউম অ্যান্ড রেড সেল ব্লাড কাউন্ট, মানে কি ডিসপ্রপোর্শনেটলি হচ্ছে কি প্লাজমা ভলিউমটা বেশি বাড়ছে, রেড সেল যতটুকু না বাড়ছে প্লাজমা ভলিউমটা তার চেয়ে অনেক বেশি গুণে বাড়ছে, ফলে এটা একটা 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 মানে হিমোডাইলিউশনের একটা স্টেজ, হিমোডাইলিউশন থেকে যাচ্ছে, এবং এই এই হিমোডাইলিউশনটাই আমরা অ্যানিমিয়া হিসেবে দেখছি। তো তখন এটা এটা যদি পেরিফেরাল ব্লাড ফিল্মে যদি আমরা দেখি যে হ্যাঁ নর্মোসাইট আরবিসি গুলো নর্মোসাইটিক নর্মোক্রমিক, তার মানে আমি এটা বুঝবো যে ইট ইজ কি বলে ফিজিওলজিক অ্যানিমিয়া, ঠিক আছে। কিন্তু যদি মাইক্রোসাইটিক হাইপোক্রমিক হয়, তাহলে মাইক্রোসাইটিক হাইপোক্রমিক হলে কি হবে, এটা আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়া হবে, ঠিক আছে।
এইভাবে আমরা বুঝে যাচ্ছি যে ডিফারেন্সিয়েট করতে পারবো যে কোনটা কোন ধরনের অ্যানিমিয়া। আচ্ছা, আর একটা দেখো যে হিমোগ্লোবিন ইলেক্ট্রোফোরেসিস। হিমোগ্লোবিন ইলেক্ট্রোফোরেসিস সাধারণত আমরা কিন্তু চট করে করতে যাই না। যদি সিভিয়ার অ্যানিমিয়া থাকে এবং 7 এবং 8-এর নিচে যদি এরকম যদি ব্লাড হিমোগ্লোবিনটা নেমে যায়, তখন আমাদের যদি এবং এবং চট করে করি না, প্লাস হচ্ছে যে আমরা আগে আসলে আয়রন থেরাপি দিয়ে দেখি। হ্যাঁ, যদি আয়রন থেরাপিতে ইফ শি ডাজন্ট রেসপন্ড ইন আয়রন থেরাপি, দেন আমাদের একটা সন্দেহ হয়, তখন আমরা হিমোগ্লোবিন ইলেক্ট্রোফোরেসিস করি যে টু টু ডায়াগনোজ দ্য থ্যালাসেমিয়া, যেটা হিমোগ্লোবিন কি মানে কোন কোন ধরনের ফিটাল হিমোগ্লোবিন, মানে যেটা নর্মাল হিমোগ্লোবিন আছে না ফিটাল হিমোগ্লোবিন আছে, এই ধরনের যে দেখার জন্য আমরা তখন হিমোগ্লোবিন ইলেকট্রোফোরেসিস টা করি, ডিফারেনশিয়েটিং এর জন্য আমরা এটা করি। আচ্ছা আচ্ছা, আর কি করব দেখো, যে স্টুল আরএমএ, স্টুল রুটিন এন্ড মাইক্রোস্কোপিক এক্সামিনেশন, ওই যে সে একটা যে হিস্ট্রি দিচ্ছে, ব্লিডিং পাইলস এর একটা হিস্ট্রি দিচ্ছে, হতে পারে তার ডিসেন্ট্রি যদি সে হিস্ট্রি দেয়, তখন আমরা দেখতে পারি যে কি কি আসলে, এবং এখানে স্টুল আরএমএ থেকে কিন্তু আমরা বুঝে যাবো তার হুকুমার ইনফেস্টেশন আছে কিনা। হ্যাঁ, এই এই জিনিস, এই কজ ডিটেকশনের জন্য কিন্তু আমাদের এটা দরকার। যে এবং এবং হতে পারে যে এখানে কোনো কি বলে ব্লিডিং হচ্ছে, মাইক্রোসাইটিক কোনো ব্লিডিং হচ্ছে যেটা হয়তো বা সে দেখতে পাচ্ছে না, এমনও কিন্তু হতে পারে। তো তখন এই এই সব জিনিসগুলো কিন্তু ভিজিবল হয়ে যাবে স্টুল আরএমইতে। আচ্ছা, তাহলে হোয়াট অ্যাবাউট ইউরিন? ইউরিন তো আমরা নর্মালি করি, আমরা ইউরিন আরএমই যেটা রুটিন এক্সামিনেশন যেটা করছি, এটা সব সব প্রেগনেন্সিতেই করছি এবং এই প্রেগনেন্সিতেও অবশ্যই করবো। এবং এখানে কি করছি আমি, যে একবারে কিন্তু আমি ইউরিন আরএমই এবং সিএসটা অর্থাৎ কালচারটা কিন্তু পাঠিয়ে দিচ্ছি, কারণ বিকজ অফ যে অ্যাসিম্পটোমেটিক ব্যাকটেরিয়া কিন্তু থাকতে পারে, এবং সে কিন্তু একটা অলরেডি একটা হিস্ট্রি দিয়েছে যে তার বার্নিং সাসপেনশন অফ ম্যাচুরেশন ছিল, এই জন্য তার এখন স্ট্যাটাসটা দেখার জন্য, তার এখনকার কন্ডিশনটা কি, ইউরিনের কি কন্ডিশন সেটা দেখার জন্য আমার আমার এটা দরকার যে তার ইউটিআই এখনো কি পারসিস্ট করছে কি না, এবং এবং এই ইউটিআই থেকেও হয়তো বা তার অ্যানিমিয়াটা হচ্ছে সেটা হতে পারে। প্লাস ইউরিন অ্যানিমি থেকে কিন্তু আমরা আরো আরো কিছু দেখতে পারি, যে তার পাসেলটা কিরকম সেটা তো আছেই, এবং সেখানে ইউরিনে যে অ্যালবুমিন যাচ্ছে কিনা, হ্যাঁ অ্যালবুমিন যাচ্ছে কিনা, তাহলে আমরা বুঝতে পারি যে এটা হাইপোপ্রোটিনেমিয়া হচ্ছে, এটা একটা। প্লাস হচ্ছে যে আবার ওই যে অ্যাসোসিয়েটেড প্রিএক্লামশিয়া যেটা আমাদের মাথায় ছিল আছে, যে ওটা ওটা ওটার দিকে যাচ্ছে কিনা সেটা একটা দেখতে পারি। আর প্লাস হচ্ছে যে সুগার, সুগারটাও কিন্তু দেখতে পারি, হ্যাঁ যে ডায়াবেটিস মেলাইটাস, যে এটাও একটা আমাদেরকে অ্যাসেসমেন্ট দেবে। আচ্ছা, আর কালচারটা তো যে করবোই, যে যদি দেখি যে হ্যাঁ 10^5 colony per ml colony count যদি হয়ে যায়, তাহলে তো অবশ্যই আমাদেরকে এবং এই সেন্সিটিভিটি দেখে আমরা অ্যান্টিবায়োটিকটা চয়েস করবো, অ্যান্টিবায়োটিক চয়েস করে আমরা তাকে এভাবে দিব। আচ্ছা, এই গেল যে আমরা কি অ্যান্টিবায়োটিক চয়েস করবো তার জন্য এটা ছিল। আচ্ছা, আর কি করতে পারি, আর হতে পারছে মায়ের মোটামুটি এই টেস্ট গুলো করলাম, এছাড়াও তো স্ক্রিনিং টেস্ট যেগুলো আছে নর্মাল প্রেগনেন্সিতে আমরা যে স্ক্রিনিং টেস্ট করি, কি সেরাম, ক্রিয়েটিনিন, তারপর থাইরয়েড স্টিমুলেটিং হরমোন, টিএসএইচ, যেগুলো করি সেগুলো নর্মালি ভিডিআর এল, এইচবিএস, এইজি, এগুলো কিন্তু বাদ যাবে না, ঠিক আছে? এগুলো কিন্তু প্রথমেই বলিনি, বা যে স্ক্রিনিং টেস্ট হিসেবে আমরা এগুলো এগুলো করবো, যদি যদি তার করা না থাকে এই পেশেন্টের ক্ষেত্রে কি, হ্যাঁ যে সে যদি রিপোর্ট শো করতে না পারে, তাহলে আমাদেরকে তো অবশ্যই এই জিনিসগুলো করতে হবে। তোমাকে বলতে হবে যে হ্যাঁ আমি তাকে আগে স্ক্রিনিং টেস্ট গুলো দেখে নিতে হবে, আমি এই স্ক্রিনিং টেস্ট গুলো করবো, আর তারপরে হচ্ছে স্পেসিফিক ফর এই স্পেসিফিক এই ডিজিজের জন্য এই পেশেন্টের ক্ষেত্রে আমার স্পেসিফিক যে আমার এই এই গুলো করা লাগবে, যে হ্যাঁ আমার রেড সেল ইন্ডিসেস করা লাগছে, পেরিফেরাল ব্লাড ফ্লেম করা লাগছে, দরকার হলে আমার হিমোগ্লোবিন ইনসাফিসিয়েন্সিও করা লাগতে পারে, এইগুলো। আচ্ছা, আর এখন আমি আরেকটা জিনিস কি করব, যে বাচ্চাটাকে দেখতে চাইবো, তাই না? আমি তো একটা নর্মাল অ্যাসেসমেন্ট করেছি বাচ্চাকে, কিন্তু তারপর আমি একটা আল্ট্রাসোনোগ্রাফি আমরা দেখে নিবো, যে এই আল্ট্রাসোনোগ্রাফি কিন্তু আমাকে অনেক কিছু দিবে, এইটা কিন্তু আমার ম্যানেজমেন্ট পারপাসেও লাগবে। তাহলে এখনকার এই 38 weeks এর একটা আল্ট্রাসোনোগ্রাফি তুমি কেন করবে? কারণ আমরা জানি যে একটা প্রেগনেন্সি পিরিয়ডে মোটামুটি 3টা আল্ট্রাসোনোগ্রাফি হলেই কিন্তু হয়ে যাচ্ছে। একটা হচ্ছে যে আর্লি প্রেগনেন্সিতে, যে টু ডিটেক্ট অর টু কনফার্ম দ্যাট ইট ইজ অ্যান ইন্টারউটেরাইন প্রেগনেন্সি, হ্যাঁ সেটা ডিটেকশনের জন্য, এবং ওই আর্লি প্রেগনেন্সিটাই থেকেই আমরা কিন্তু ডেট গেসেশনাল এইজটা ক্যালকুলেট করে ফেলতে পারছি, যে হোয়াট উইল বি হার ইডিডি, এটা দেখার জন্য। তাহলে আমরা ওই ফার্স্ট ট্রাইমেস্টার চলে গেল, এই মেইন জিনিস এইগুলো দেখার জন্য আমরা ফার্স্ট ট্রাইমেস্টার আলোচনা করি। আর সেকেন্ড ট্রাইমেস্টারে একটা কি করব, যে মানে আফটার 20 weeks অফ আর প্রেগনেন্সি, মানে এটা কি যেটাকে আমরা বলি যে 18 to 24 weeks এর মধ্যে আমরা একটা অ্যানিমাল স্ক্যান করব।
তাই তো ফিটাসটা কোনো মানে কনিউডাল অ্যানোমালি আছে কিনা গ্রসলি আমরা এটা একটা দেখে বুঝতে পারবো। আচ্ছা এটা এই জন্য একবার ওই টাইমে একবার করবো আর একটা সোনোগ্রাফি, আর আর একটা করি এই যে লাস্ট ট্রাইমেস্টার এসে একটা আল্ট্রাসোনোগ্রাফি করবো। এখন এই আল্ট্রাসোনোগ্রাফি আমাদেরকে কি কি তথ্য দিবে, কি ইনফরমেশন দিবে, কেন বা আমরা করতে চাচ্ছি, যে প্রথমেই হচ্ছে যে তার লাই পজিশন এটা আমরা দেখে নিতে পারবো, বুঝে নিতে পারবো। তারপর তার প্লাসেন্টাল পজিশনটা কোথায়, হ্যাঁ তা আমাদের কিন্তু মাথায় থাকতে হবে যে তার আগে কিন্তু একটা প্রিভিয়াস হিস্ট্রি অফ সিজার সেকশন আছে। এখন ওই প্লাসেন্টাল পজিশনটা কোথায় সেটা আমাদেরকে একটু দেখে নিতে হবে, এবং এবং আর্লি প্রেগনেন্সিতে কিন্তু সে একটু ব্লিডিং এর কথা বলেছে যে আপ টু 20 উইকস পর্যন্ত তার কিন্তু একটু একটু করে ব্লিডিং হচ্ছে। তার মানে কি এটা ধরে নিতে পারে যদি এখন তার প্লাসেন্টা যদি লো লাইন না থাকে, যদি ওপরেও যদি উঠে যায় যে ফান্ডালও যদি হয়, তার মানে তার এটা ওই প্লাসেন্টাল সেপারেশনের জন্য এখন হয়তো বা হচ্ছিল এই ব্লিডিংটা। তো তাহলে আমাদের প্লাসেন্টাল পজিশনটা দেখে নিতে হবে, লাইকার ভলিউমটা দেখে নিতে হবে, বাচ্চার দেখতে হবে যে তার বাচ্চার মাথার যে বিপিডি যেটা আমরা বলি সেটা কতটুকু আছে, তারপর বাচ্চার ওয়েটটা কতটুকু, দিয়ে আমরা একটা মোটামুটি একটা অ্যাজাম্পশনে পৌঁছে যেতে পারবো যে বাচ্চাটার কি অবস্থা এবং লাইকার ভলিউমটা কিরকম, যে লাইকারটা কিরকম আছে, এইসব নিয়ে দেখে দেখে নিতে পারবো যে এই জন্য আমাদের এখন আল্ট্রা প্রেগন্যান্সি একটা একটা দরকার। এই আর একটা হচ্ছে যে সিটিজির কথাটা যে বলছে, যদি তার কোনো ওরকম এটা হয়তো বা আমাদের ডিউরিং লেবার পিরিয়ডে লাগবে, কিংবা যদি সে কোনো লেসপেটাল মুভমেন্টের কমপ্লেন করে তখন তখন হয়তো বা লাগবে, এটা আমাদের অ্যাসোসিয়েটেড টুলস হিসেবে এটা আমরা রাখতে পারি। এই গেল আমার ফিটাসের মনিটরিং এর জন্য, ফিটাল ওয়েলবিং এর জন্য আমার এই দুটা জিনিস। আচ্ছা এই গেল মোটামুটি আমার ইনভেস্টিগেশন শেষ, ইনভেস্টিগেশন এই। আচ্ছা এখন আসো যে তাহলে আমরা তাকে এই প্রেগনেন্ট এই পেশেন্টটাকে আমরা প্রেগনেন্ট লেডিকে আমরা এখন কি ট্রিটমেন্ট দিতে পারি। তো শি ইজ তুমি আবার অনেক সময় শুরু করো যে তাকে আমি হসপিটালাইজ করব, তো সে কিন্তু অলরেডি হসপিটালাইজড, ঠিক আছে, সে অলরেডি হসপিটালাইজ অবস্থায় আছে, তার মানে শি শুড বি ইন বেড রেস্ট, বেড রেস্টে থাকবে মোটামুটি। আর হচ্ছে তার ওই যে প্রথমেই যে যে ব্যাপারটা যে তার ডায়েটারি ডেফিসিয়েন্সি আছে, হ্যাঁ তো আমাকে তাকে ডায়েটটা ঠিক মতন দিতে হবে, হ্যাঁ, যে এবং সে যাতে ঠিক মতন খায়, যে তার ডায়েটটা ইমপ্রুভমেন্টের জন্য যে মেজার গুলো নেওয়া দরকার সেই মেজার গুলো আমাকে তাকে দিতে হবে, যে তার অ্যাপিটাইটটা যাতে ইনক্রিজ করে সেটা একটা। আচ্ছা আর কি হচ্ছে যে যেহেতু সে মডারেটলি অ্যানিমিক, এবং এটা একটু জেনে রাখতে হবে যে মডারেট অ্যানিমিয়ার ক্ষেত্রে যে সবসময় যে আমরা ব্লাড ট্রান্সফিউশন দিই তা কিন্তু না, বিকজ অফ দেয়ার ইজ মেনি হ্যাজার্ডস অফ ব্লাড ট্রান্সফিউশন, সেজন্য ওই হ্যাজার্ডটা যাতে না হয় আমরা ব্লাড ট্রান্সফিউশন অ্যাভয়েড করব। কিন্তু ওনার ক্ষেত্রে অ্যাভয়েড করা যাচ্ছে না, কারণ কি শি ইজ অলরেডি 38+ উইকস, তার যে কোনো সময় ডেলিভারি হবে, এবং আগেরটা তার সিজার সেকশন সেটা একটা মাথায় রাখতে হবে, এবং এবারও যদি তার সিজার লাগে তাহলে হচ্ছে যে তাহলেও কিন্তু ব্লাড লস হবে, তখন কিন্তু অনেক বেশি, এবং অ্যানিমিক কন্ডিশনে কিন্তু ব্লাড লস বেশি হয়, এবং অ্যানিমিক কন্ডিশনে কিন্তু তোমার পোস্টপার্টাম হেমোরেজও বেশি হবে। এই জিনিসগুলো কিন্তু আমাকে মাথায় রাখতে হবে, প্লাস হচ্ছে যে আমার ইনফেকশন হবে, পেরপেরাল ইনফেকশন হবে, ঠিক আছে, শি ইজ মোর প্রোন টু ইনফেকশন, সেই জন্য আমাদেরকে এই এতগুলো জিনিস যাতে না হয়, এবং পেরপেরাল ইনফেকশন হবে, উন ইনফেকশন হবে, যদি আমি আবার সিজার করি তাহলে ওই সিজার সেকশন উন্ডে ইনফেকশন হবে, এই যে ব্যাপারগুলো থেকে যাচ্ছে, সেই জন্য আমাদেরকে আগেই তার ডেলিভারির আগে আমাকে কারেকশন অফ হিমোগ্লোবিন ইজ ম্যান্ডেটরি, যার জন্য আমাকে এখন ব্লাড ট্রান্সফিউশনটা করতে হচ্ছে, ঠিক আছে। এখন এক ব্যাগ ব্লাড লাগতে পারে, দুই ব্যাগ ব্লাড লাগতে পারে, আমি দু ব্যাগ ব্লাড দিয়ে দেখবো যে তার হিমোগ্লোবিন কনসেন্ট্রেশনটা কি রকম, দরকার হলে আমরা আর আর যেটা আছে যে যে আয়রন সাপ্লিমেন্টেশন তো সাথে, ওরাল আয়রন সাপ্লিমেন্টেশন তো থাকবেই, এবং যেটা তোমরা আর একটা জানো যে আমরা কিন্তু ইনজেক্টেবল আয়রনও দিই, হ্যাঁ ইনজেক্টেবল আয়রন দিয়েও কিন্তু আয়রনটা হিমোগ্লোবিনের অ্যানিমিয়া কারেকশনটা করা যায়, এই জিনিসটা আমাদেরকে মাথায় রাখতে হবে। আচ্ছা আর কি করতে হবে এই পেশেন্টের, যে যে কজ যে যা যা আমরা পেয়েছিলাম যে কজ ডিটেকশনের জন্য আমরা এখন এখন তো আমরা ইনভেস্টিগেশন দেখে নিবো, তাই না, ইনভেস্টিগেশনের রিপোর্ট আমাদের হাতে আসবে, সেখান থেকে আমরা দেখে নেব যে এই যে হুকমার্ম ইনফেস্টেশন এর কথা যে বলছি, যে এই হুকমার্ম ইনফেস্টেশন আদৌ তার আছে কিনা, এবং সেই জন্য আমাদেরকে কোনোটাকে ট্রিটমেন্ট দিতে হবে কিনা, কিনা তার কি ডিসেন্ট্রি আছে কিনা সেটা দেখে নেবো, তার কি ম্যালেরিয়া আছে কিনা, মানে এই যেগুলো আমি বলতে চাচ্ছি যে এই যে কজ যেগুলো
আইডেন্টিফাই করেছিলাম, ব্রিডিং পালসের যে আদৌ তার আসলে এখন সে ব্রিডিং পালসার আছে কিনা, তাহলে আমাকে সেই অনুযায়ী তার ট্রিটমেন্টটা দিতে হচ্ছে। তার ইউটিআই যদি থেকে থাকে তাহলে এই ইউটিআই, মানে আমাকে এই অ্যাসোসিয়েটেড যত সব আন্ডারলাইন যে কজগুলো সেগুলোকে আমাকে কারেকশন করে দিতে হবে। আচ্ছা, এখন আসো, এই এরপর কারেকশন করে ফেললে তারপরে হচ্ছে আমি তাকে একটা নর্মাল স্টেটে আনবো, যে প্রেফারেবলি তার হিমোগ্লোবিন 10 আমরা নিতে চেষ্টা করব। আচ্ছা, এখন আসো, এরপরে তাহলে কি হবে, যে এরপরে তোমাকে জিজ্ঞেস করতে পারি যে তাহলে তুমি এখন হচ্ছে যে হাউ উইল ইউ ম্যানেজ দিস কেস ইন ইফ শি পেশেন্ট গোজ ইন লেবার। এখন কি তুমি মানে কি করবে, তোমার অবস্টেটিক ম্যানেজমেন্টটা কি হবে, তুমি কি এটা ইলেকটিভ সিজার সেশন করতে চাও নাকি ভাজিনাল ডেলিভারি করতে চাও। এই এই ধরনের কোশ্চেন তোমার আসতে পারে, ঠিক আছে? তো এখন একটা তার সিজার সেকশন এবং তার নন রিকারেন্ট কজ যদি হয়ে থাকে, তাহলে কিন্তু আমরা চাইবো যে দেয়ার ইজ অ্যান অপশন অফ ভাজিনাল বার্থ আফটার সিজারিয়ান সেকশন, একটা কিন্তু অপশন থেকে থাকে, এবং সেটা অবশ্যই আদার কন্ডিশনস সেগুলো আমাকে ফুলফিল যদি করে, বিব্যাকের যে ফুল কন্ডিশন যেগুলো আছে সেগুলো যদি সবকিছু ফুলফিল করে, তাহলে আমি তাকে বিব্যাকের জন্য অ্যালাউ করব। আদারওয়াইজ আমি কি করব, আদারওয়াইজ হচ্ছে যে তাকে আমি 39 weeks পর্যন্ত নেবো, মানে তার আফটার কারেকশন অফ অ্যানিমিয়া, তার অ্যানিমিয়া কারেকশন হয়ে যাওয়ার পরে আমি তার মোড অফ ডেলিভারিটা ঠিক করে ফেলবো। কারণ এখন এখন আমি আসলে তাকে বাসায় পাঠাতে চাই না, কারণ সে অলরেডি 38 weeks হয়ে গেছে, একটা তার আগে সিজার সেকশনের হিস্ট্রি আছে, এবং সি ইজ এ হাই রিস্ক কেস। তো সেই জন্য আমি তাকে হসপিটালে রাখবো, রেখে আমি তার অ্যানিমিয়া কারেকশনের পরে তার মোড অফ ডেলিভারিটা ঠিক করব। আচ্ছা, এখন এমন যদি হয় যে হ্যাঁ এই এই পেশেন্টটার ইয়ে ছিল না, কোনো ধরো আগের প্রিভিয়াস হিস্ট্রি অফ সিজার সেকশন নাই, যদি এরকম কন্ডিশনে এসছে, 38 weeks এ এসছে, তুমি অ্যানিমিয়া কারেকশন করেছো, এখন তুমি কি করবে? তখন তোমার বলতে হবে যে হ্যাঁ তোমার পেশেন্টের কন্ডিশন যদি সবকিছু ভালো থাকে, এবং সে যদি বাসা যদি তার কাছে হয়, তার হিমোগ্লোবিন লেভেল যদি নর্মাল লেভেলে চলে আসে, আমি যদি কারেকশন করে দিতে পারি তার এই যে ব্লাড ট্রান্সফিউশন দিয়ে, কারণ এখন আমার হাতে তো সময় কম, যেহেতু আমার হাতে সময় কম সেহেতুই কিন্তু আমরা ব্লাড ট্রান্সফিউশনের দিকে যাচ্ছে। আর আদারওয়াইজ যদি এই কেসটা যদি 38 weeks এ না হয়ে যদি 28 weeks এ আসতো, তাহলে কি আমি ব্লাড ট্রান্সফিউজ করতাম? মনে হয় না। আমি তার অন্যান্য কন্ডিশন দেখতাম এবং তাকে ইনজেক্টেবল আয়রন দিতাম, এবং সাথে তাকে ওরাল আয়রন দিয়ে আমার আমি দেখতাম আরো আরো 1 মাস দেখতাম যে তার লেভেল অফ ইমপ্রুভমেন্টটা কিরকম, তারপরে হয়তো বা আমি গিয়ে মানে তাকে আমি ফলো আপে রাখতাম। চট করে কিন্তু আমরা তাকে ব্লাড ট্রান্সফিউশন দিতাম না, তার ডায়েটটা ইমপ্রুভ করে দিতাম, সে কি কি খাওয়া খাবে। হ্যাঁ, আরেকটা ইম্পর্টেন্ট জিনিস যে মানে আয়রন কন্টেনিং ফুড কোনগুলো, সেই সেই ফুডগুলো কিন্তু তোমাকে তোমাদেরকে জানতে হবে যে কি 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 খাওয়াতে আয়রন বেশি থাকে, যেমন ওই যে কলিজা, গরুর মাংস, কলিজা, দুধ, ডিম, এগুলো বেশি করে খাবে, খেজুর খাবে, তারপর হচ্ছে আপেল খাবে, যে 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 ফলগুলো কাটলে তোমার লাল হয়ে যায় সেগুলো বেশি করে খাবে, কচু শাক খাবে, লাল শাক খাবে, লিফি গ্রিন ভেজিটেবলস খাবে, এইসব জিনিসগুলো তোমাকে বলে দিতে হবে যে তার ডায়েটটা তার ঠিক মতন মেনটেন করে দিতে হবে। আচ্ছা, এবং তাহলে এই পেশেন্টকে আমি কি করব যে হ্যাঁ এক টার্মে সে অবশ্যই যখন স্পন্টেনিয়াস লেবারে যাবে আমি তাকে, তবে যখন সে স্পন্টেনিয়াস লেবার যদি আমি তাকে অ্যালাউ করি, তখন কিন্তু আমাকে তার প্রত্যেকটা স্টেজ অফ লেবারে কিন্তু আমাকে খুব ভিজিলেন্ট থাকতে হবে। ফার্স্ট স্টেজ অফ লেবারে তার কিন্তু কি হতে পারে, একটু অক্সিজেন কিন্তু লাগতে পারে। হ্যাঁ, তাকে তাহলে আমাকে অক্সিজেন দিতে হতে পারে, অক্সিজেন আমি দিব। তারপরে হচ্ছে তার সেকেন্ড সেকেন্ড স্টেজ অফ লেবারে এটা আমি কি কি করতে চেষ্টা করব, সেকেন্ড স্টেজ অফ লেবারটা আমি কাট শর্ট করে দিতে চেষ্টা করব, বাই ফোর্সে অথবা ভেন্টোস ডেলিভারি করে কাট শর্ট করে দিব। থার্ড স্টেজ অফ লেবার আমি কি করবো, থার্ড স্টেজ অফ লেবারে আমাকে ওই যে কন্ট্রোল কন্ট্রাকশন, অ্যাক্টিভ ম্যানেজমেন্ট অফ থার্ড স্টেজ অফ লেবার যেটা পড়েছে, সেই অ্যাক্টিভ ম্যানেজমেন্ট অফ থার্ড স্টেজ অফ লেবার করতে হবে, কারণ আমরা চাই না যে সে এতটুকু বেশি ব্লাড লস করুক, বিকজ সি ইজ অলরেডি অ্যানিমিক। সেই জন্য তাহলে আমাকে ওই ধরনের অ্যাক্টিভ ম্যানেজমেন্ট করে দিতে হবে, যাতে এবং সঙ্গে সঙ্গে আফটার ডেলিভারি অফ দ্য বেবি উই হ্যাভ টু গিভ হার 10 ইউনিট অক্সিটোসিন আইএম ইঞ্জেকশন, ঠিক আছে? তাহলে অক্সিটোসিন দিব আমি, কন্ট্রোল অ্যাক্টিভ ম্যানেজমেন্ট অফ কন্ট্রোল কন্ট্রাকশন করব, করে যাতে কোনোভাবেই তার বেশি অ্যামাউন্ট অফ ব্লাড লস না হয় সেটার দিকে খেয়াল রাখবো। এবং আফটার ডেলিভারি কি করব, যে পিয়ারপিরিয়াম পিরিয়ডে অবশ্যই আমি তাকে একটা প্রোফাইল্যাকটিক অ্যান্টিবায়োটিক কিন্তু আমাকে তাকে দিতে হবে, টু
prevent secondary infection মানে এবং কোনো ইনফেকশন যাতে থাকে বিকজ শি ইজ অ্যানিমিক এন্ড শি ইজ প্রোন টু ইনফেকশন সেই জন্য আমাকে অ্যান্টিবায়োটিক দিয়ে নিতে হবে ঠিক আছে তাহলে এই এই সব জিনিসগুলো আমাকে এইভাবে ম্যানেজ করতে হবে আচ্ছা আর কি করতে হবে পোস্টপার্টাম কেয়ারে আমি আর কি দিব এটা খুব ইম্পর্টেন্ট সেটা হচ্ছে কন্টাসেপটিভ কন্টাসেপটিভের দিকে তোমরা একটু খেয়াল রাখবে এবং কন্টাসেপশন কিন্তু এই যে জাস্ট বাচ্চা ডেলিভারি হওয়ার পরপরই কিন্তু কন্টাসেপশন দিয়ে দেওয়াটা খুবই জরুরি এবং এই সময় যে আমরা যেটা বলি যে হ্যাঁ সে তো ব্রেস্টফিড তো করাবেই এক্সক্লুসিভ ব্রেস্টফিড করাবে কিন্তু তারপরেও এই সময় আমরা কিন্তু পোস্টপার্টাম আইইউসিডি দিয়ে দিতে পারছি সেটা একটা দিতে পারি যদি তার সিজার হয় তাহলে তো আমরা সিজার সেকশনের সময় ডিউরিং সিজারিং উন্ডের মধ্যে দিয়ে আমরা তো কপারটি রেখে আসব সেটা একটা মানে পিপিআইসিডি দিব আর কি দিতে পারি আমরা ইনজেকশন কিন্তু সঙ্গে সঙ্গে ডিএমপিএ যেটা সেটা দিয়ে দিতে পারি প্রোজেস্টেরন ইনজেকশন সেটা দিতে পারি সেটা দিতে পারছি তারপরে হচ্ছে ইমপ্ল্যানন দিতে পারছি অথবা জেডেলি দিতে পারছি এই জিনিসগুলো আমরা কিন্তু ইনস্ট্যান্টলি আফটার জাস্ট আফটার ডেলিভারি কিন্তু আমরা দিতে পারি এবং এই জিনিসগুলোতে ব্রেস্ট ফিডিং এ কোনো হ্যাম্পার হয় না অ্যাজ ইট কন্টেন্স দ্য প্রোজেস্টেরন অনলি প্রিপারেশন সেই জন্য আমাদের কোনো অসুবিধা নাই আমরা ইন দ্য মিন টাইমে কিন্তু আমাদের এই কন্টাসেপশন গুলো দিয়ে নিতে হবে কারণ কারণ কি হচ্ছে এরপরে শি ইজ অলরেডি কিন্তু অ্যানিমিক হয়ে গেছে তার যে এই সাবসিকোয়েন্ট ডেলিভারি মানে সাবসিকোয়েন্ট কনসেপশন বলো ডেলিভারি বলো এইসব জিনিসের জন্য কিন্তু তার অলরেডি সে ইজ অ্যানিমিক যেই জন্য তার একটা লং পিরিয়ড অফ গ্যাপের দরকার এবং তার এই এই মোটে অ্যাজ শি ইজ এ থার্ড গ্র্যাভিডা তার মানে কি তার হচ্ছে লং অ্যাক্টিং রিভার্সেবল মেথডটা ইজ ইম্পর্টেন্ট সেই জন্য আইসিটি কিন্তু খুবই প্রেফারেবল একটা মেথড ওকে আচ্ছা তো মোটামুটি কেস আশা করি বুঝতে পারছো আচ্ছা আর একটা হচ্ছে যে তোমাদেরকে হয়তো বা জিজ্ঞেস করবে যে যেটা কমপ্লিকেশনের কথা আমি কিন্তু একটু একটু বলে নিয়েছি যে তোমরা তো এগুলো লেকচার ক্লাসে তো ডিটেলস পড়েছই সেগুলো সে কমপ্লিকেশন জিজ্ঞেস করতে পারে যে ডিউরিং প্রেগনেন্সি কি কমপ্লিকেশন হতে পারে কিংবা এই পেশেন্টের আর কি তো এখন এই পেশেন্টের যদি 38 weeks এ যদি বলে যে কি কমপ্লিকেশন হতে পারে সেগুলো তো মানে এখন তার লেবার রিলেটেড কমপ্লিকেশন হবে তাই না যে লেবারে যদি সে চলে যায় তখন কিন্তু তার এর পরবর্তীতে তার ডিউরিং প্রেগনেন্সি তার প্রিএক্লাম্পসিয়া ডেভেলপ করতে পারে ইনফেকশন হতে পারে যে কোনো ইনফেকশন হতে পারে তারপরে সে কার্ডিয়াক ডিউরিং লেবারে সে কার্ডিয়াক ফেলিওর হতে পারে হ্যাঁ কার্ডিয়াক ফেলিওর কেন হবে যে আমরা জানি যে ব্লাড ভলিউম কি কিছু একটা ড্যাঞ্জার পিরিয়ড আছে বিশেষ করে এই অ্যানিমিক পেশেন্টের যে আফটার ডেলিভারি ইমিডিয়েটলি আফটার ডেলিভারি 5 এবং 4 to 7 days আফটার ডেলিভারি এগুলো হচ্ছে খুব ওভারলোডটা বেড়ে যায় যার জন্য এটা একটা ড্যাঞ্জার পিরিয়ড যে তখন পেশেন্ট কিন্তু শকে চলে যেতে পারে কার্ডিয়াক ফেলিওর হয়ে যেতে পারে এই এই ধরনের যে কমপ্লিকেশন গুলো কিন্তু তার অ্যারাইজ করতে পারে সেগুলো তোমাদেরকে বলতে হবে বাচ্চার ক্ষেত্রে বলতে বলতে পারো যে বাচ্চার গ্রোথ ডিটারেশন হতে পারে গ্রোথ ডিটারেশন পেতে পারে অনেক সময় আইইউডি হয়ে যেতে পারে তারপরে পরবর্তীতে নিউনেটাল অ্যানিমিয়া ডেভেলপ করতে পারে এই ধরনের নিউনেটাল ইনফেকশন হতে পারে এই এই ধরনের প্রবলেম গুলো কিন্তু সে ফেস করতে পারে এই ধরনের সিম্পল কোয়েশ্চেন অথবা নর্মালিও জিজ্ঞেস করতে পারে যে অন্য যে কোনো অ্যানিমিয়া যেটা আমি বললাম যেটা ইম্পর্টেন্সটা কি কেন আমরা এত কশাসলি এটাকে ভয় পাচ্ছি কেন যে অনেক ধরনের এই প্রবলেম গুলো হতে পারে প্রেগনেন্সি পিরিয়ডে এই জিনিসগুলো আচ্ছা আর এতো মোটামুটি তোমাদেরকে এভাবেই সাধারণত জিজ্ঞেস করা হয় তো তাহলে আজকে মনে হয় এখানে শেষ করি